Банде Гуру Пададандам Бхактабинда Саманитам Шри Чайтанна Прабхум Банде Нитананда Саходитам Шри Нанда Нанданам Банде Радхика Чаранодаям Гопиджано Самайуктам Бриндаванам Манохарам Ванча калпатару ваше кипасинду бевач. Патитананг павуне бхавишнаве бью наму нама. Муканкаруути вачаланг пангунланг хайтегирим. Ятке патам ханг банде парама анандамадам. Бриндави тулсиде байпиави кесвасача. Шна вакти паде деви сатта ваттвай наму намаха Нараяна намаскритта наранчайва нараттама Девинг сварасватинг бясам тату жайо мудире Шанкетане Кришна катхопадеше Гаурия патрасья пракасанеча Садану ракта гуру бхакти йогто Бхакти Прамадакха Ягодваруна Дхейям Сада Парибхавагна Вавишчадухам Титас Падам Сива Виринчанутам Сараньям Бхита Тихам Панатопал Бхавадипутам Банде Махапурушате Чаруна Равиндам Ятпада паллавана качандамани чатая Висфуриджита кимапигапавадхусва дарши Пурнанурагара сасагара сарамуртихи Сарадхикамай кадакифам каруши Шри Кришна Чайтанна Прабхунитананда Сиаддайта гададхара сивасадихи Гаура бхактавинда Шри Кришна Чайтанна Прабхунитананда Сиаддайта Гададхара Сивасадихи Гаура Бхактавинда Харе Кришна Харе Кришна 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 Харе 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 Рама Харе Рама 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 Харе Аджану ламбита бхужау канака бодато Санкетану инкапитару камала айхатакшо Вишамбару диджавару джугадхарма пало Банде джагат приякару каруна бхатару Харе Кришна, Харе Кришна, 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 Харе, Харе Рама, Харе Рама, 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 Харе. Намами Ганге Тава Пада Панкаджам Сура Сурайр Вандито Дибхарупам Бхуктин ча тада синитам Бхавана Рупена Сада Наранам Ганга Таранга Раманья Джата Калапам Гаури Нирантара Вибуши Тобам Бхагам Нараяно Прияманга Мада Пахарам Барана Сипурапати Бхаджавишанатам Ваги Саджаша Бадане Лакшмир Ясача Бхакшаси Ясастихиде Самбид Твам Нишинга Махам Бхаджи Харе Кришна, Харе Кришна, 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 Харе, Харе,
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare. Vam Bhakti Yoga Paribhavita Hitsarojasasi Shutekshita Patho Nanunat Pungsam Jad Jad Dhyat Urgaya Vibhavati Tat Tadvapu Parnayase Sadanu Grahayo Vam Bhakti Yoga Paribhavita Hitsarojasasi Shutekshita Patho Nanunat Pungsam Jad Jad Dhyat Urgaya Vibhavati Tat Tadvapu Parnayase Sadanu Grahayo Gauriya Goshtipati, Srisila Bhakti Siddhanta, Saraswati Goswami Thakur Prabhupada Janichen, Anugottahin Jan, Gauriya Goshtipati, Srisila Bhakti Siddhanta, Saraswati Goswami Thakur Prabhupada Janichen, Anugottahin Dan, Anugottahin Vyakti, Pashu Sadrishya. Anugottahin Bhakti, Pashu Samme Abasthito, Srila Saraswati Thakur Janichen, Anugottahin Bhakti, Jekono Abastha, Jekono Ghinno Abastha Nebe Aste Pare. Bastovik Pakhe, Jangale Je Pashu Gulo Ache, Je Somosto Samaj Sansarer, Tader Thekeo, Anugottahin Bhakti Onik Niche Nebe Aste Pare. Amra Chotobela Kethike Ekta Kotha Sunchi, Degradation of humanity is not at all appreciable. Manobigotar Jokhon Obokhoy Shuru Hoy, Tokhon Emon Ekta Levele Nebe Jete Pare Manush, Anugottahin Manush. Anugotto Bolte Ami Bolte Chaichi, Guru Vaishnaber Anugotto. জড় জগতের কোনো ব্যক্তির আনুগত্য করে কোনো কোনো কিছুই সিদ্ধ হয় না শ্রী সরস্বতী ঠাকুর জানাচ্ছেন বাস্তবিক পক্ষে শতকরা শতভাগ যদি আমার গুরু বৈষ্ণবের চরণে শরণাগতি না হয় শ্রী সরস্বতী ঠাকুর জানাচ্ছেন বাস্তবিক পক্ষে গুরু বৈষ্ণব চরণে যদি আমার শতকরা শতভাগ শরণাগতি সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আমি এই অপ্রাকৃত জগতের অকৃত্রিম সত্য কথা উচ্চারণ করতে পারবো না আমি ভীত সন্তুষ্ট হয়ে যাব অপ্রাকৃত জগতের অকৃত্রিম কথা উচ্চারণ করতে গেলে সেই অ্যাবসলিউটের প্ল্যাটফর্মে আমাকে উন্নীত হতে হয় অপ্রাকৃত জগতের কথা এই জগতের লোক উচ্চারণ করতে পারেন না অপ্রাকৃত জগতের নিষ্ঠুর কথা অকৃত্রিম জগতের যে সমস্ত নিষ্ঠুর সত্য কথা অ্যাবসলিউটের কথা আলোচনা করতে গেলে অ্যাবসলিউটের প্ল্যাটফর্মে উন্নীত হতে হয় তা নালে অপ্রাকৃত জগতের কথা আলোচনা করা যায় না বাস্তবিক পক্ষে পরম পূজ্যবাদ কেশব গোস্বামী মহারাজ বলেছেন নিরপেক্ষ না হইলে ধর্ম না যায় রক্ষণে চৈতন্য চরিতামৃতের এই নিছক সত্য কথা এটা আলোচনা করতে গেলে আচরণ মুখে যদি আমাকে সমগ্র জগতের আক্রমের সম্মুখীন হতে হয় সমস্ত জগৎ যদি আমাকে আক্রমণ করতে আসেন তথাপি আমাকে আমার আদর্শ সম্মুখে রেখে এই সমস্ত নিরপেক্ষ না হইলে ধর্ম না যায় রক্ষণে এই সিদ্ধান্ত এই বিচারকে উপস্থাপন করা দরকার বদ্ধজীব তার সম্মুখে জ্বলন্ত একটা অপ্রাকৃত আদর্শ উপস্থিত না থাকলে হরিভজনে কোনো রকম বল লাভ করতে পারে না বদ্ধজীবের সম্মুখে যতক্ষণ পর্যন্ত এটা আচার আদর্শের একটা জ্বলন্ত উদাহরণ সম্মুখে না থাকে ততক্ষণ পর্যন্ত বদ্ধজীব ভজনায় কোনোরকমভাবেই প্রেরণা লাভ করতে পারে না বদ্ধজীবের হরিভজন একটা সুদুর্লভ কথা একটা দুর্ঘট কথা বদ্ধজীবের হরিভজন এটা হয় না বাস্তবিক পক্ষে অপ্রাকৃত জগতের
যে সমস্ত বিষয়গুলো অপ্রাকৃত সত্যের কথা আমি অনুমোদন করতে কখনোই পারবো না যতক্ষণ পর্যন্ত অপ্রাকৃত সত্যতে না প্রতিষ্ঠিত হতে পারি। যারা এই প্রাকৃতিক জগতের যে অ্যাপারেন্ট ট্রুথ আপেক্ষিক সত্যকেই অনুমোদন করতে পারেন না, যারা এই জগতের এই প্রাকৃত জগতের যে অ্যাপারেন্ট ট্রুথ আপেক্ষিক সত্যগুলো আছেন সেগুলো তো তারা আদর করতে পারেন না, তারা সবসময় এই প্রাকৃত জগতের যে সত্যগুলো সেগুলোকে গোপন করে যান, সেগুলোকে প্রকাশ করতে পারেন না। আমরা কী করে আশা করব তারা অপ্রাকৃতিক জগতের সত্যের কীর্তন করতে পারবেন, অপ্রাকৃতিক জগতের সত্যের আদর করতে পারবেন? পরমপূজ্য কেশব গোস্বামী মহারাজ বলছেন, সর্বদাই এ জগতে অকৃত বা অপ্রকৃত জগতের কথার আদর করার মতো লোকের সংখ্যা বহু কম, কিন্তু তাই বলে আমরা কোয়ালিটি এবং কোয়ান্টিটি কম্প্রোমাইজ করব না। কম্প্রোমাইজ করা মানে শুদ্ধ ভক্তি জগতের কথা কোনো কম্প্রোমাইজের মাধ্যমে হয় না, বাস্তবিক পক্ষে শুদ্ধ ভক্তির বিষয়েতে কোনো রকম কম্প্রোমাইজ চলে না। কম্প্রোমাইজ মানেই হলো কাউর কিছু বাজে জিনিসটাকে আমার গ্রহণ করতে হবে যেটা উচিত নয়, আর আমার অন্তরের যে ভালো জিনিসটাকে কিছু ছাড়তে হবে, তাহলেই সেটাকে বলে কম্প্রোমাইজ। কম্প্রোমাইজ করতে গেলে সবসময় কিছু খারাপ গ্রহণ করতে হবে কাউর থেকে, কোনো দলের থেকে বা কাউর থেকে, এবং আমার নিজের কিছু ভালোকে ত্যাগ করতে হবে, এটাকে বলা হয়েছে কম্প্রোমাইজ। বাস্তবিক পক্ষে বদ্ধজীবের হরিভজন সত্যি একটা দুর্ঘট বিষয়, অসম্ভব বিষয়। এইসব ব্যথায় যদি সন্দর্ভ আদি থেকে গুপ্ত কথা আলোচনা করা যায়, মাসের পর মাস বদ্ধজীব অবাক হয়ে যাবে যারা যদি সত্যি একটা শ্রবণের ধৈর্য লাভ করে। কারণ প্রভুপাদ প্রায়ই বলতেন, আপনাদেরকে উপযুক্ত জায়গায় কানটাকে পাততে হবে। শ্রীল প্রভুপাদ জানাতেন, আপনাদের উপযুক্ত জায়গায় কানটাকে পাততে হবে, যেখানে সেখানে কানটাকে পাতলে হবে না। অপ্রাকৃত শব্দব্রহ্ম যেখানে উচ্চারিত হচ্ছেন সেই জায়গায় আপনাদের কানটা পাততে হবে, তাহলে অপ্রাকৃত জগতের কথা শ্রবণ করতে করতে অনন্তকালের যে আমাদের যে নোংরার অভ্যাস রয়ে গেছে অপ্রাকৃত জগতের শব্দ না শোনার, এবং প্রাকৃতিক জগতের অনুশীলন, শব্দের অনুশীলন, সেইগুলোকে পরিত্যাগ করতে গেলে যথেষ্ট পরিমাণে দিনের পর দিন অপ্রাকৃতিক জগতের অকৃত্রব কথা শব্দব্রহ্মে অনুশীলন করার দরকার আছে, নচেত হয় না। আমরা ভজন করব কেন? শ্রীমন মহাপ্রভু যেখানে যেখানে তিনি প্রচারে গেছেন সেখানে সর্বক্ষেত্রেই তিনি সর্বদাই সম্বন্ধ অবিধেয় প্রয়োজন জ্ঞানের কথা জানিয়েছেন। বাস্তবিক পক্ষে আমরা যদি সম্বন্ধ জ্ঞানে উদ্বুদ্ধ না হতে পারি, যতক্ষণ পর্যন্ত না জীব বদ্ধজীব সম্বন্ধ জ্ঞানে যুক্ত হয় ততক্ষণ পর্যন্ত বাস্তবিক হরিভজন শুরু হয় না। একথা শুনে আমরা অনেকেই দুঃখ পেয়ে থাকি যে আমাদের কি তাহলে হরিভজন হবে না, আমাদেরকে হরিভজন হচ্ছে না। বাস্তবিক পক্ষে যতক্ষণ পর্যন্ত সম্বন্ধ জ্ঞানের পরিপুষ্টি না হয়, সম্বন্ধ জ্ঞানে অধিষ্ঠিত না হওয়া পর্যন্ত বাস্তবিক হরিভজন শুরু হয় না, এটা ধ্রুব সত্য কথা। যদি সম্বন্ধ জ্ঞান শুরু না হয় তাহলে অভিধেয়ের কোনো প্রশ্নই আসে না, আর প্রয়োজন তত্ত্ব তো অনেক দূরের কথা। সেক্ষেত্রে বলা হচ্ছে যে আমাদের সম্মুখে আমাদের কী কী আদর্শ আমরা দেখে উদ্বুদ্ধ হয়েছি, যার জন্য ভজন করার চেষ্টা করছি, অন্তিমে আমরা কী পাব। যেমন জড়জগতের ব্যক্তিগণ যারা সাংসারিক জীবনে প্রবিষ্ট হয়েছেন, জড় সংসারে যারা রয়েছেন, যারা প্রত্যেকের ক্ষেত্রে দেখা যায়, যারা পড়াশোনাও করছেন, যারা অন্য অন্য ফিল্ডে রয়েছেন, প্রত্যেকের নিজ নিজ একটা লুক্রেটিভ অফার, একটা লোভনীয় একটা বিষয় সম্মুখে তাদের রয়েছে, তবে তারা তাদের জীবনটাকে সেই দিকে পরিচালনা করার চেষ্টা করছেন। এখন আমরা আমাদের যে এই ভজনের যে প্রচেষ্টাগুলো করে যাচ্ছি এর দ্বারা আমরা কী পাব, এই বিষয়টা যদি পরিষ্কার না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের ভজনে কোনোরকমভাবে প্রচেষ্টা
আমাদের হৃদয়ে তো সম্যক বেদনা বাঁধবে না, ইচ্ছা জাগবে না। যদি হরিভজনের ক্ষেত্রে আমরা খালি ন্যায়নীতিকে আশ্রয় করে থাকি, শুধু এইটুকুই যথেষ্ট। প্রভুপাদ জানাচ্ছেন যে হরিভজনের এমন এক হরিপ্রীতি, ভগবানের প্রতি প্রীতি, কৃষ্ণ ভজনের কৃষ্ণ প্রীতির এমন এক আশ্চর্য অলৌকিক শক্তি আছে, যেখানে জড়জগতের নৈতিক আদর্শ আচার আচরণ যেগুলো লোকে বহুমানন করেন, জড়জগতের লোক বহুমানন করেন, সেই সমস্তগুলো আদর্শগুলো হরিপ্রীতির এমন এক আদর্শ, এমন এক শক্তি আছে অলৌকিক শক্তি কৃষ্ণ ভজনের কৃষ্ণ প্রীতির, তার সম্মুখে এইসব ব্যাপারগুলো অত্যন্ত তুচ্ছ হয়ে যায়। যেখানে আমার কর্তব্যবোধ, যেখানে আমার কর্তব্যবোধ ন্যায়নীতি আমার হরিভজনের বাধা হয়ে দাঁড়াবে, যেখানে আমার কর্তব্যবোধ, যেখানে আমার ন্যায়নীতি হরিভজনের বাধা হয়ে দাঁড়াবে হরিসেবায় কৃষ্ণ সেবায়, সেখানে সেই সব ন্যায়নীতিগুলোকে চুলোর দ্বারে ফেলে দিয়ে, ছুঁড়ে ফেলে দিয়ে আমি যদি হরিভজনে ঝাঁপিয়ে পড়ি, সেখানে জগতের লোক যখন আমাকে নিন্দা করবে, উনি কেন এরকম ধরনের আচরণগুলো করলেন, সেগুলোও আমরা আনন্দের সঙ্গে স্যালুট জানাবো, খুব ভালো। সেই সব নিন্দাগুলোকে আমরা বহুমানন করব। হরিপ্রীতি হরিভজনের এমন এক আশ্চর্য অলৌকিক আদর্শ আছে, যার সম্মুখে জাগতিক সমস্ত ন্যায় নীতি কর্তব্যবোধ এগুলো সমস্ত তুচ্ছ হয়ে যায়। যেখানে কর্তব্যবোধ হরিভজনের বাধা হয়ে দাঁড়ায়, সেখানে এই সব কর্তব্যগুলোকে যদি ছুঁড়ে ফেলে দিয়ে হরিভজনে ঝাঁপিয়ে পড়া হয়, সেক্ষেত্রে যে আপাতদৃষ্টিতে যে দুরাচারত্ব, আপাতদৃষ্টিতে যে দুরাচারত্ব দৃষ্ট হয় আমার জীবনে, সমস্ত সমাজের লোক নিন্দা করে, সেগুলো আমরা বহু আনন্দের সঙ্গে গ্রহণ করব, এইটা আমাদের ইচ্ছে। প্রথম কথা হলো আনন্দতে জগতের অধিষ্ঠান আনন্দম ব্রহ্ম বেদান্ততে বলছে, সত্যি কথাই তাই, কথাটা মিথ্যে নয়। জগতের যত স্থিতি, এই যে জগতের যা কিছু আছে, সমস্ত কিন্তু আনন্দের জন্য। আনন্দ প্রাপ্তি যদি না হয় তাহলে কেউ সংসারও করবে না, জড়জগতের কোনো বিষয়েতে কোনো ক্রিয়াকর্মে তারা লিপ্ত হবে না। সব পিছনে একটা বস্তু আছে, সেটা হচ্ছে আনন্দ পাবে, কিন্তু আনন্দের অনুসন্ধান না জানার জন্য তারা ভ্রান্ত পথে পরিচালিত হচ্ছেন, কোনো কিছু বুঝতে পারছেন না, যার জন্য এই সমস্ত যত মঠ মন্দির থেকে আরম্ভ করে সর্বত্রই কলির যে প্রভাব ধীরে ধীরে গ্রাস করছে, কলি আস্তে আস্তে, এই সব বিষয়গুলো মূলে হচ্ছে আমরা বাস্তবিক পক্ষে অপ্রাকৃত শব্দের অনুশীলন করি নাই। প্রভুপাদ বলছেন, কোনো ব্যক্তি বলছেন আমার হরিকথা শোনার টাইম নাই, সময় নাই, প্রভুপাদ বলছেন হরিকথা শোনার আমার কোনো সময় নাই, এটাকেই বলে মায়া। এই মায়া আপনাদের সব রাহুর মতো গ্রাস করে ফেলবে, এই মায়া কাউকে হরিভজনে এগোতে দেবে না, এ বড় আশ্চর্য জিনিস। প্রথম কথাই হলো অনেকে তার্কিক ব্যক্তি প্রমাণ করতে চান যে হরিভজন করব কি করে, গীতাতে তো বলা আছে যদ্গাত্যা নয় দিবার্তান্তে তদ্ধ্যাম পরম মম, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না, সেই ধামটাকে নাকি বলা হয় অপ্রাকৃত ধাম। আর সেখানে গেলে কি কি পাওয়া যায়, কি কি সুবিধে হবে আমার, কেন প্রত্যেকেই তার জীবনে প্রফিট অ্যান্ড লসের অ্যাকাউন্টে ব্যস্ত, কোনো ব্যক্তি প্রফিট অ্যান্ড লসের বাইরে যেতে পারছেন না, এই অ্যাকাউন্টটা সবার ভিতরে রয়েছে। কিন্তু ভজন রাজ্যের সর্বপ্রথম কথা হইল কর্মার্পণ থেকে আরম্ভ করে কর্মান্য আধিকারস্তে মা ফলে শিখতে বলে পাগল নাকি, যদি ফলে যদি অধিকার না হয়, ফলের চিন্তা না করে, তাহলে কোন পাগল আছে যে কিছু করতে যাবে, কথাটা ঠিকই। প্রয়োজনম অনুদ্দেশ্য, প্রয়োজন না থাকলে পরে মন্দধীরোপী ন প্রবর্তাতি, কোনো পাগল ব্যক্তিও কোনো প্রয়োজন ছাড়া কিছু করতে চায় না, তাহলে আপনি কেন এরকম কথা বলছেন, কথাটা ঠিক। কিন্তু ভগবানকে সব অর্পণ করে দিয়ে কোনো স্বার্থহীনভাবে কর্ম করা আর পাগলের মতো উদ্দেশ্যহীনভাবে কর্ম করা দুটো এক কথা নয়। বাচ্চারা যখন খেলা করেন, তাদের দুটো গ্রুপ করে তারা খেলা করছেন, এই খেলার মধ্যে উদ্দেশ্যটা কি, না আনন্দ প্রাপ্ত হব আমরা দুজনে, সেখানে কোনো স্বার্থ নাই। কিন্তু যদি এখানে জুয়া খেলা হয়, জুয়া খেলাও দুটো পার্টি আছে, কিন্তু সেখানে স্বার্থ আছে, হেরে গেলে হবে না। তো আনন্দ প্রাপ্তি হলো মূল কথা, ভজনে যারা আনন্দ পেতে পারছেন না এখনও পর্যন্ত,
তাদের জন্য প্রবোধানন্দ আদি অনেক দুঃখ প্রকাশ করেছেন। কিম এতানু শোচাম বিষয়রস মত্যান নর পশুন কেসাঞ্চিত লেশোপ অহহ নমিলিত গুরু নমিলিত গৌরমধুন। তারা এখনও পর্যন্ত গৌরাঙ্গ চরণের চৈতন্য চরণের আনন্দ সৌন্দর্য সৌকর্যের আস্বাদন পেল না। যেখানে চৈতন্য চরিতামিতে সুন্দরভাবে বলছেন কৃষ্ণদাস কবিরা গোস্বামী যে স্বপি তদ্গন্ধভাব ভাবে, স্ব মানে কুকুর, কুকুর পর্যন্ত ভগবানের চরণের সৌন্দর্য ভগবানের চরণের সৌগন্ধ লাভ করতে পারবেন। যদি শ্রীচৈতন্য প্রভু মন্ত্রে বালোপি যদনগ্রহাত এই সব শ্লোকের আলোচনা করবেন, সেখানে বলছেন আলোচনা প্রসঙ্গে যে যদি আনন্দ প্রাপ্তি না হওয়া যায় তাহলে কেউই মঠ মন্দিরেও থাকতে পারবে না, গৃহস্থ সংসারেও বিচ্ছিন্ন হয়ে যাবে। আনন্দ প্রাপ্তি হলো মূল, কিন্তু আনন্দের সংজ্ঞা না জানার জন্য যত গণ্ডগোল হচ্ছে। তার্কিক ব্যক্তি বলছেন যে গীতাতে তো আমরা ব্যাখ্যা শুনেছি যেখানে গেলে পরে আর ফিরে আসতে হয় না, আবার ভাগবতে আপনারা ব্যাখ্যা করেন যে জয় বিজয়ের পতন হয়ে গেছে, তাহলে আমরা কী করে বিশ্বাস করব। তারা বলছেন যদ্গাত্যান নিবর্তন্তে তদ্ধ্যাম পরমম মম, এই কথা আমরা শুনলাম, কিন্তু আবার ভাগবতে ব্যাখ্যাতে আমরা শুনলাম জয় বিজয়ের ওখান থেকে পতন হয়ে গেছে। আলোচনা প্রসঙ্গে আমি প্রথমেই শুরু করেছি যে যখনও পর্যন্ত যে শ্লোক দিয়ে শুরু করেছি সেই শ্লোকের ব্যাখ্যা শ্রবণ করলে বোঝা যাবে সুতেক্ষিত পতন অনুনাথ পুংসাম, এই শ্লোকের ব্যাখ্যা যথেষ্ট পরিমাণে শুনতে হবে, তাহলে বোঝা যাবে যে আমরা সৌতপন্থায় আস্থা রাখব এবং পারম্পর্যক্রমে আমাদের কাছে যে সত্যটা পৌঁছাচ্ছে নিজের ইচ্ছা মতো আমরা কোনো সিদ্ধান্ত কোনো গ্রহণ করব না। যে সিদ্ধান্তের কোনো স্ট্যাবিলিটি নেই সেটাকে বাদেও সিদ্ধান্ত বলা হয় না অপ্রাকৃত জগতের। সেখানে বলা হচ্ছে জয় বিজয়ের পতন হয়ে গেছে, আপনারা ঠিকই শুনেছেন, কিন্তু ওটা ঠিক পতন ছিল না। মানে হ্যাঁ, আমরা শুনেছি পতন ছিল না। অনেকে বলেন যে ভগবত ইচ্ছায় তারা এই জগতে চলে এসছেন, পতন হয়েছেন। যদি আমাদের সম্মুখে যদি বাস্তব সিদ্ধান্তের বিচার না থাকে, যে বিচারগুলো আমরা বেদান্ত সমিতিতে পরমপূজ্য কেশব গোস্বামী মহারাজ, বামন গোস্বামী মহারাজ আদি এদের কাছে দেখেছি, এসব অপূর্ব সিদ্ধান্ত বিচার, সেক্ষেত্রে আমাদের ভজনে কোনো রকমভাবে ইচ্ছা দেখা দেবে না। বাস্তবিক কথা হলো যে জয় বিজয়ের পতন হয়েছে আপনারা শুনেছেন, সেটাও ভগবত ইচ্ছায় হয়েছে, কিন্তু জয় বিজয়ের পতনের পেছনে একটা গম্ভীর রহস্য রয়েছে, সেটা কেউ জানেন না, অনেকেই জানেন না। সেটা হচ্ছে কি না, জয় বিজয়ের পতন হওয়া মানে কি? জয় বিজয়ের পতন হওয়া মানে হলো, আমি কি বলতে চাইছি, জয় বিজয়ের পতন হওয়া মানে হলো পার্শ্বদের পতন হয়েছে। আপনি কথাটা ভয়ঙ্কর কথা, জয় বিজয়ের পতন হয়েছে মানে হলো পার্শ্বদেহের পতন হয়, আপনি এই কথা বলতে চাইছেন, কিন্তু পার্শ্বদেহের কখনই পতন হতে পারে না। ভগবানের নিত্যধামে যারা যান, যারা পার্শ্বদেহ লাভ করেন, তাদের পতন সম্ভব নয়, পার্শ্বদেহের পতন হয় না। তাহলে কী করে হলো, তাহলে কী করে আমরা দেখলাম জয় বিজয় এখানে এলেন, হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ রূপে জন্মগ্রহণ করলেন, এখানে এলেন। সেখানে গুপ্ত কথা হলো যে স্বর্গের দেবতাদের পর্যন্ত 18 রকমের সিদ্ধি থাকে, স্বর্গের যে দেবতারা আছেন তাদেরও 18 রকমের সিদ্ধি থাকে। আর তাহলে যারা বৈকুণ্ঠ জগতে গেছেন, বৈকুণ্ঠ জগতের পার্শ্বদ, তাদের তো সিদ্ধি থাকবেই। তাহলে সেই বৈকুণ্ঠ জগতের বা গোলক বৃন্দাবন সেখানে তাদের যে যোগ সিদ্ধি আছে, সেখানে সিদ্ধান্ত বিচারে জীব গোস্বামীপাদ বলছেন এই জয় বিজয় বাস্তবিক পক্ষে পার্শ্বদেহের পতন হয় নাই, ওই পার্শ্বদেহই রয়েছে। আবার ভগবানের ইচ্ছা অনুযায়ী যে যখন চতুষ্ণ বলছেন আমরা অন্যায় করেছি, আমাদের ওদেরকে অভিশাপ দিয়েছি, ভগবান বলছেন আপনারা আমার ইচ্ছাতেই আপনারা অভিশাপ দিয়েছেন, আমার কিছু গুপ্ত ইচ্ছা আছে। সেখানে বলা হচ্ছে জয় বিজয়ের কোনো পতন হয় নাই বাস্তবিক পক্ষে, জয় ভগবানের ইচ্ছায় এসছেন, আর জয় বিজয়ের পার্শ্বদেহেরও ক্ষতি হয় নাই, তারা ওই পার্শ্বদেহে থাকাকালীন অবস্থায় সূক্ষ্ম রূপে তারা ওই অনিমা লঘিমা যেটা হয় সেটাকে পার্শ্বদেহটাকেই অত্যন্ত সূক্ষ্ম করে এখানে হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ রূপে যে দেহটা আপনারা দেখছেন
তার ভিতরে প্রবিষ্ট হয়েছেন যোগ বলে। যেটা শঙ্করাচার্যের জীবনেও তো দেখা যায়, শঙ্করাচার্য নিজের শরীরটাকে রক্ষণ করতে বলে তিনি গুপ্তভাবে একটা রাজার শরীরে প্রবেশ করেছিলেন, এগুলো সম্ভব। এইভাবে দেখা যায় বাস্তবিক পক্ষে পার্ষদদের কোনো পতন হয় না। হরিভজনে আমাদের যদি বাস্তবিক পক্ষে আমরা দেখি যে গুরু বৈষ্ণব আমাদের ভজনেতে নিয়োজিত করেছেন এবং অপ্রাকৃত বিষয়ে আকর্ষণ তারা হরিকথার মাধ্যমেই আমাদের দেন, যদি হরিকথা কীর্তন বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে গৌড়ীয় মঠের কোনো বাস্তব অস্তিত্ব থাকবে না। সেই জন্য হরিকথা কীর্তনের মাধ্যমেই আমরা আমাদের ভজন জীবনে যা কিছু করি, সেখানে জীব গোস্বামীপাদ সন্দর্ভিত বলছেন যে কোনো ভজনঙ্গ আমরা করব, 64 প্রকার ভজনঙ্গের কথা বলা আছে, তার মধ্যে এই 64 প্রকারের মধ্যে নববিধ ভক্তির কথা আপনারা বিশেষভাবে শুনেছেন, কিন্তু যে কোনোই ভজনাঙ্গই আমরা সাধন করি না কেন, এক অঙ্গ সাধে কিংবা সাধে বহু অঙ্গ, নিষ্ঠা হইতে উপজয় প্রেমের তরঙ্গ। কিন্তু এক অঙ্গ বা বহু অঙ্গ যাই সাধন করি, সেই সমস্তগুলোই বাস্তবিক পক্ষে আমাদের সংকীর্তনের নৈব ক্রিয়াত। সংকীর্তন ছাড়া আমরা যে কোনো সেবা করতে যাব সেটা সিদ্ধি হয় না। আমরা সংকীর্তন ছাড়া যে কোনো সেবা করতে যাব সেই সেবার মধ্যে কোনো সিদ্ধি লাভ করতে পারব না। সেই জন্য সংকীর্তন সহযোগেই আমাদের করার দরকার। যে শ্লোক দিয়ে শুরু করেছিলাম সেই শ্লোকের একটু বিস্তৃত ব্যাখ্যা না হলে আজকে মহাপুরুষের আবির্ভাব তিথি তার আলোচনা বৃথা হয়ে যাবে। ত্বাম ভক্তি যোগ পরিভাবিত হিত সরোজ আসসে সুতেক্ষিত পতন অনুনাথ পুংসম যদি যদ ধিয়াত উরুগায় বিভাবয়তি তত্তদ বপু প্রণয়সে সদনু গ্রহায়। ভগবান ভক্তের কাছে নিজে আত্মপ্রকাশ করেন, দর্শন দান করেন বিভিন্ন রূপে। ভগবানের দর্শন বিভিন্ন রকম হয়, অনেক বিভিন্ন রকমভাবে, কাউকে স্বপ্নে দর্শন দেন, সাক্ষাৎ দর্শন দেন, বিভিন্ন রকমভাবে। এই রকমভাবে দর্শন যে ভগবান দেন, তাও ভক্তের হৃদয়ে যে ভাবটা আছে সেই ভাবটাকে কেন্দ্র করে ভগবান তার কাছে নিজেকে আত্মপ্রকাশ করেন। সেখানে বলাও যে সুতেক্ষিত পতন অনুনাথ পুংসাম, সুতেক্ষিত পত মানে সৌতপন্থা। সৌতপন্থার প্রধান নিয়ম হলো সৌতপথে আমাদের শ্রবণ করাটা প্রধান, দর্শন করাটা তো প্রথম নয়। আমাদের সৌতপন্থায় প্রথম নিয়ম হলো আমরা শ্রবণ করব। সুতেক্ষিত পথ মানে সুত, এই যে সৌত পদ্ধতি এবং শ্রবণ করা, এটা প্রথম আসবে। শ্রবণের পরে তারপর ইক্ষণ ক্রিয়াটা শুরু হয়। শ্রবণের পরেতে তারপর ইক্ষণ ক্রিয়া, ইক্ষণ মানে দেখা। আমাদের শ্রবণ না হওয়া পর্যন্ত ইক্ষণ কার্য তো অপ্রাকৃত জগতে শুরু হয় না। ইক্ষেতেন অশব্দম বন্ডপাদম, বেদান্ত সূত্রে কথা আছে ইক্ষেতেন অশব্দম ইত্যাদি কথা কেশব পরমপুর কেশব গোস্বামী মহারাজ ব্যাখ্যা করেছেন। বাস্তবিক পক্ষে যতক্ষণ পর্যন্ত আমাদের শ্রবণ, বাস্তবিক পক্ষে শ্রবণ যতক্ষণ না হয় ততক্ষণ আমরা ইক্ষণ ক্রিয়াটা, আমরা যে দেখব অপ্রাকৃত জগতের বস্তুগুলোকে দেখব, সেইগুলো সম্ভব হয় না। অপ্রাকৃত জগতের বিষয়বস্তুগুলিকে আমরা দর্শন করব সেটা, অপ্রাকৃত জগতের বিষয়গুলোকে যে আমরা দর্শন করব সেই দর্শন ততক্ষণ পর্যন্ত আমাদের সম্ভব হবে না। যতক্ষণ পর্যন্ত আমরা শ্রবণের ওপর সৌতপন্থে আস্থা স্থাপন না করতে পারব ততক্ষণ পর্যন্ত আমাদের ইক্ষণ ক্রিয়া সম্ভব হয় না। অপ্রাকৃতিক জগতের বস্তুকে, এমনকি অপ্রাকৃতিক জগতের শব্দকে দেখা যায়, এ কথায় অনেকে অবাক হয়ে যাবেন, অপ্রাকৃতিক জগতের শব্দকে কী করে দেখা যায়, শব্দ তো আমরা জানি কোনো দিন দেখা যায় না, শব্দ দেখা যায় নাকি। হ্যাঁ, ইক্ষেতেন অশব্দম এই কথার মাধ্যমে বেদান্ততে বলছেন যে প্রাকৃতিক জগতের শব্দকে দেখার চেষ্টা না করাটাই ভালো। ইক্ষে অশব্দ, যেটার কোনো বাস্তবিক কোনো অস্তিত্ব নাই, সে শব্দের অনুশীলন আমরা করে চলেছি, আর অপ্রাকৃতিক জগতের যে শব্দব্রহ্ম সেই শব্দব্রহ্মের অনুশীলন করলে আমরা অপ্রাকৃতিক শব্দকে দেখতে পাব। অপ্রাকৃত শব্দের অস্তিত্ব আছে, শুধু তাই নয়, অনন্ত পারম কিল শব্দ শাস্ত্রম, এই জগৎ যে সৃষ্টি হয়েছে তার পেছনে এই শব্দই কারণ।
শব্দ থেকে এই জগৎ সৃষ্টি হয়েছে। বর্তমান জগতের বৈজ্ঞানিকরা পর্যন্ত নাসা থেকে প্রমাণ করেছেন যে একটা সুইট মেলো, একটা অপূর্ব ধ্বনি থেকে এই অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। কী করে সৃষ্টি হয়েছে একটা গোপন গুপ্ত কথা বড়। অপ্রাকৃতিক জগতের শব্দকে দেখা যায়, যেটা গুরু বৈষ্ণবের মাধ্যমে আমরা অপ্রাকৃতিক শব্দকে শ্রবণ করতে করতে তারপর আমরা যে দর্শন করি, অপ্রাকৃতিক শব্দকে দর্শন করা যায়, প্রাকৃতিক শব্দকে দর্শন, প্রাকৃতিক শব্দকেও দর্শন না করা গেলেও প্রাকৃতিক শব্দেরও একটা স্বরূপ আছে, যদিও এটার কোনো বাস্তবিক কোনো সেরকম এ নাই। প্রাকৃতিক জগতের শব্দ ভূতাকাশে বিলীন হয়ে যান, কিন্তু আমরা দেখেছি যখন প্রাকৃতিক শব্দকে কোনো মেশিনের মাধ্যমে, কোনো সংরক্ষণ যন্ত্রের মাধ্যমে যখন ধরা হয়, তখন দেখা যায় তার একটা ফ্রিকোয়েন্সি দেখা যায়। যেমন কার্ডিওগ্রাফি যে করে, সেখানে শব্দ হার্টবিটটা ওটা যখন ধ্বনি হয় সেটাকে হার্টবিটটা ওটা মেশিনে দেখা যায়, দেখে আমরা বুঝি এর হার্টবিটটা এরকম। তাহলে প্রাকৃত শব্দেরও আমরা স্বরূপ দেখতে পারি, একটা প্রাকৃত শব্দের স্বরূপ দেখতে পাই। প্রাকৃত শব্দের যদি স্বরূপ না থাকতো, একটা মোটামুটি একটা স্বরূপ আছে, প্রাকৃত শব্দের যদি স্বরূপ না থাকতো তাহলে অপ্রাকৃতিক জগতের শব্দ স্বরূপ হওয়ার কোনো কথাই ছিল না। কিন্তু প্রাকৃতিক জগতের শব্দের স্বরূপ আমরা দেখি, যেমন কার্ডিওগ্রাফির মাধ্যমে, কিংবা আগেকার দিনের যে গ্রামও ফোন ছিল সেখানে শব্দকে রেকর্ডিং করা হতো, সেই সব শব্দকে সেই পিনটাকে সেই সেই জায়গায় ফেলে দিলে সেই পিন অনুযায়ী সেটা সেই শব্দটা আবার রিপিট হতো। তাহলে অপ্রাকৃতিক জগতের শব্দকে দেখা যাবে না তা কখনো হয় না। অপ্রাকৃতিক জগতের শব্দের একটা বিরাট প্রভাব আছে, অপ্রাকৃতিক জগতের শব্দের একটা বিরাট প্রভাব আছে, যে প্রভাবটা আপনারা কল্পনাও করতে পারবেন না। অপ্রাকৃতিক জগতের শব্দের এই যে প্রভাব এত, যেটা আমাকে এই অবস্থা থেকে একেবারে বৈকুণ্ঠ জগতে গোলকধামে পর্যন্ত নিয়ে যেতে পারে। অপ্রাকৃতিক জগতের শব্দ আপনাদের যদি অবিশ্বাস হয়, দুই একটা উদাহরণের মাধ্যমে আপনারা বুঝতে পারেন। যেমন শঙ্খধ্বনি হয়, শঙ্খধ্বনি হলে পরে এই জগতে আমাদের যত জীবাণু আছে, বৈজ্ঞানিকরা পরীক্ষা করে দেখেছেন সেই জীবাণুগুলো সমস্ত নাশ হয়ে যায়। তাহলে দেখা গেল এই যে শঙ্খধ্বনি নাদ হলো, সেই শব্দের মাধ্যমে অনেক জীবাণু নাশ হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। তাহলে এই শঙ্খধ্বনির মাধ্যমে সেই তার যে পাওয়ারটা সেটা দেখা গেল। আর অপ্রাকৃতিক জগতের শব্দের রিয়ালিটি আছে, সেটা বাস্তব সত্য। যেমন কোনো মহাপুরুষ যদি, যেমন মাধবেন্দু পরিপাদ অ্যাকচুয়ালি খুব দুঃখ করে বলছেন হা কৃষ্ণ হা বৃন্দাবন ইত্যাদি বলছেন, সেখানে এই তার এই শব্দ উচ্চারণের সঙ্গে সঙ্গে বৃন্দাবন ধাম এবং ভগবান শ্রীকৃষ্ণ সবই উপস্থিত আছেন, যার জন্য এই কথাটা আপনারা পড়েছেন কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার। নাম মানে কি? নামের সঙ্গে পরিকার বৈশিষ্ট্য সবই আছে, তবে নামপ্রভু হচ্ছে কমপ্লিট। নামপ্রভু তার মধ্যে কিছু অভাব আছে তা নয়, নামপ্রভু মানে সব। স্বয়ংরূপ ভগবান যে আছেন তার নামপ্রভুর মাধ্যমে প্রকাশ করতে পারেন নিজের স্বরূপকে। তাহলে নামের মাধ্যমে আমরা জগতের সমস্ত কিছু, অপ্রাকৃতিক সব কিছু পেতে পারি। তাহলে কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার মানে হলো নামের মাধ্যমেই অপ্রাকৃতিক জগতের সমস্ত কিছু প্রকাশিত হতে পারে। নামের এতটাই ক্ষমতা, নাম নাম অকারী বহুদা নিজ সর্বশক্তি স্তত্বার্পিত নিয়মিত স্মরণেন কালো এতাদৃশিত অপেক্ষা ভগবান মমাপি দুর্দৈব মৃদৃশ্য মিহাজনী নানুরাগাহা। এইসব কথা আপনারা পড়েছেন। বাস্তবিক পক্ষে দ্বারকাতে যখন সেই যদুবালকগণ নিজেরা খেলা করতে করতে ঋষি মুনিগণের সঙ্গে একটা মজা করেছিলেন, মনে আছে আপনাদের, ভাগবতে শুনেছেন, ঋষি মুনিগণের সঙ্গে মজা করেছিলেন। শাম্বকে কোনো মাতাজি সাজিয়ে, শাম্বকে মেয়ে ছেলে সাজিয়েছেন, সানিয়ে তাকে কাপড়ে বেঁধে পেটটা তাকে ঋষি মুনিগণের সামনে সেখানে গিয়ে বলছেন এই কন্যা, এই আমাদের যে এই মাতাজি তার সন্তান সম্ভব আপনি কী হবে। সেখানে ঋষি মুনিগণ যখন দেখলেন এরা মজা করছে, ঠাট্টা করছে, তখন অভিশাপ দিয়েছিলেন, আপনাদের মনে আছে, অভিশাপ দিয়ে বলেছিলেন এর গর্ভেতে মুসল জন্ম হবে, কুলনাশক মুসল,
সঙ্গে সঙ্গে শাম্ভ সেখানে পেটে হাত দিয়েছি, সত্যি সত্যি শাম্ভ পেটে হাত দিয়ে দেখে সত্যি সত্যি মুসল এসে গেছে। তাহলে অপ্রাকৃত জগতে এই যে যে শব্দব্রহ্ম তার প্রভাবটা বুঝতে পাচ্ছেন, যে যারা আচরণশীল তাদের স্বভাবে শব্দের কতটা প্রভাব, এইগুলো মানে জড়জগতের কোনো ব্যক্তিদের বিশ্বাস হবে না। তাই জন্য সেই যে শ্লোক দিয়ে শুরু করেছেন সেখানে বলছেন, ত্বাং ভক্তিযোগ পরিভাবতে হিস্বরজ আশসে, তুমি হে ভগবান তুমি ভক্তিযোগের দ্বারা, ভক্তিযোগের দ্বারা তুমি কি করো, ভক্তিযোগে না কি করেন সেখানে বলছেন, সেখানে যেমনভাবে ভক্তিযোগে পরিভাবিত হয়েছে হৃদয় সেখানে ভগবান সেই রূপে প্রকটিত হন। যেমন একটা উদাহরণ আপনারা কার্যকরী হবে এই ক্ষেত্রে, যেমন তুলসীদাসজি মহারাজ ভজন করছিলেন বৃন্দাবনে, তিনি ভজন তিনি তো নিত্য পার্ষদ, তথাপি তিনি বৃন্দাবনে ভজন করছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ তাকে দর্শন দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ দর্শন দেওয়ার পর তিনি অত্যন্ত আনন্দ পেয়েছিলেন, কিন্তু ভগবানের কাছে একটা প্রার্থনা করেছিলেন, প্রভু আমি আপনার এই রূপ দেখে তো অত্যন্ত আশ্চর্য আনন্দ, কিন্তু যদি আপনি আমার ইষ্টদেবের স্বরূপে যদি আমাকে দর্শন দেন তাহলে বড় আনন্দ পাই, আমার ইষ্টদেব স্বরূপে আপনাকে দেখতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ ইষ্ট মূর্তিতে দর্শন দিয়েছিলেন রামচন্দ্র রূপে, কাজেই ভগবান এই কলদ্বীপে বরাহদেব রূপে দর্শন দিয়েছিলেন। বরাহদেব সেই ব্রাহ্মণের কাছে আপনারা পরিক্রমা খণ্ডে দেখতে পাবেন, ভগবান যে যেরকমভাবে দর্শন করতে চান তাকে সেভাবে দর্শন করেন। কিন্তু একটা মূল কথা হলো এই, যতক্ষণ পর্যন্ত না আমরা যতক্ষণ পর্যন্ত আমরা সদ্গুরুচরণের কৃপালাভ করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের ভজনে প্রবিষ্ট হতে পারবো না। শ্রীল প্রভুপাদ জানাচ্ছেন যে এই যে অপ্রাকৃত জগতের দিব্য জ্ঞান লাভ করা, দিব্য জ্ঞান লাভ করার যে যোগ্যতা এটাকে বলে স্নিগ্ধত্ব, বোঝা গেল না? যেখানে ভাগবতে বলা আছে স্নিগ্ধস্য শিষ্যস্য গুরব গুজ্জমপি উত, সেখানে স্নিগ্ধ শিষ্য না হওয়া পর্যন্ত আমাদের কোনো রেহাই নাই। এই স্নিগ্ধ শিষ্য কাকে বলে সেটা বলতে গিয়ে, স্নিগ্ধ শিষ্য কাকে বলে সেটা বলতে গিয়ে প্রভুপাদ বলছেন, অপ্রাকৃত জগতের দিব্য জ্ঞান লাভ করার যে যোগ্যতা শিষ্যের মধ্যে আসে সেটাকেই বলা হয় দিব্যজ্ঞান। দিব্যজ্ঞান লাভ করার জন্য যে যোগ্যতা শিষ্যের হৃদয়েতে আসে সেটাকে বলা হয় স্নিগ্ধত্ব। স্নিগ্ধ অন্য কিছু না, স্নিগ্ধটাকে ইংরেজিতে আলোচনা করে ট্যাঙ্কুইল বলা হয়, অর্থাৎ শান্ত। কিন্তু জড়জগতের এই শান্ত এই কথাটা আমরা গ্রহণ করতে পারবো না, কেন অপ্রাকৃত জগতের শব্দের সঙ্গে প্রাকৃতিক জগতের যে ব্যাখ্যার যে পার্থক্য এটা বিরাট অনন্তের পার্থক্য। বাস্তবিক পক্ষে কৃষ্ণভক্ত, কৃষ্ণভক্ত নিষ্কাম অতএব শান্ত, এই কথাটা শুনেছেন? কৃষ্ণভক্ত নিষ্কাম অতএব শান্ত, অর্থাৎ কৃষ্ণভক্তের ভেতরেতে কোনোরকমভাবে কামনা বাসনার গন্ধ পর্যন্ত থাকে না। তাই জন্য ভক্তের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, এই কথাটা বলা হয় এই জন্য ভক্তের হৃদয়েতে কোনো কামনা বাসনা নাই। বিচার করে দেখলে সবার হৃদয়েতেই ভগবান রয়েছেন, সবার হৃদয়ে ভগবান বসে রয়েছেন পরমাত্মা রূপে, সবার হৃদয়েতেই ক্ষীরোদ গোসাঈ অনিরুদ্ধ বিষ্ণুরূপে ভগবান পরমাত্মা রূপে রয়েছেন। তথাপি ভক্তের হৃদয়ে সদা গোবিন্দের বিশ্রাম, এই কথা নরোত্তম ঠাকুর জানিয়েছেন। এই কারণে ভক্তের হৃদয়েতে কোনো কামনা বাসনার কোনো গন্ধ পর্যন্ত থাকে না, কাজেই ভগবানের কোনো সেখানে কোনো কষ্ট হয় না। যখনই ভক্তের হৃদয়েতে কামনা বাসনা শূন্য হয় সেই ভক্তের হৃদয়েতেই ভগবান পাকাপাকিভাবে বাস করেন, অন্য হৃদয়তে ভগবান থাকলেও প্রকট রূপে সেরকম থাকেন না, আনন্দ লাগে না তার, কারণ তার কামনা বাসনা ভগবানকে জর্জরিত করে। যদিও কামনা বাসনা থাকলেও আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, যদিও কামনা বাসনা থাকুক থাকলেও আপনারা অন্য কোনো দেবদেবতার ভজন করবেন না, একমাত্র কৃষ্ণের ভজনই করতে হবে। কারণ কৃষ্ণের ভজন অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারধি, আপনারা শুনেছেন, অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারধি তীব্রেণ ভক্তিযোগেন যজেত পুরুষম পরম। আপনাদের কামনা বাসনা থাকলেও
হরিভজনই করতে হবে, কিন্তু কামনাবাসনা টিকিয়ে রাখবো জীবনে এরকম একটা চালাকি করলে হবে না। সেখানে চৈতন্য চরিতামৃত বলছেন যে কাম লাগি কৃষ্ণ ভজে, কামের জন্য কৃষ্ণকে ভজন করলো, পরে যখন আনন্দ পেল তখন এই কামনাবাসনাকে তুচ্ছ রূপে ত্যাগ করলো। সেখানে চৈতন্য চরিতামৃতের রায় রামানন্দ সঙ্গে সংবাদে সেখানে মহাপ্রভুর আলোচনা দেখা যায়, যারা কামনাবাসনা করছেন কৃষ্ণ বড় দয়াময়, কৃষ্ণ বড় দয়াময়, তিনি বলছেন এই মূর্খ আমি বিজ্ঞ, এই মূর্খ আমি বিজ্ঞ, এর বিষয় কেন দিব, সচরণ অমৃত দিয়া বিষয় ভুলাইব। কথাটা শুনেছেন? কাজে সচরণ অমৃত দিয়া বিষয় ভুলাইব, অর্থাৎ মানে হল ভগবানের চরণের অমৃত আনন্দ আস্বাদন যখন বদ্ধজীব পেতে আরম্ভ করে তখন আর তাকে ভজনে আটকানো যাবে না। এই কথা ছিল বামন গোস্বী মহারাজ আলোচনা করতেন, কেশব গোস্বী মহাপ্রভু, আমিও তাদের আনুগত্যে এই আলোচনাগুলি করে থাকি। সেটা হলো অনেকেই প্রশ্ন করেন মঠ মন্দিরে অনেক লোকজন আসছেন, অনেক ত্যাগী ব্যক্তিও আসছেন কিন্তু মঠে থাকতে পারছেন না, চলে যাচ্ছেন, কি কারণ, মঠে চলে যান কেন? এই যে উত্তর উনি দিতেন আমিও একই উত্তর দিয়ে থাকি। সেটা হচ্ছে মঠ মন্দিরে যারা আসছেন প্রথম কথা হলো তারা কী জন্য আসছেন, কেউ কেউ লৌকিক শ্রদ্ধা নিয়ে আসছেন, লৌকিক শ্রদ্ধা বোঝেন, লৌকিক শ্রদ্ধা, আর একটা হচ্ছে শাস্ত্রীয় শ্রদ্ধা। লৌকিক শ্রদ্ধা নিয়ে যারা আসছেন তাদের কোনো স্ট্যাবিলিটি থাকবে না, লৌকিক শ্রদ্ধা নিয়ে যারা আসছেন তারা যে কোনো সবাই তাদের কোমল শ্রদ্ধ, যে কোনো সময় বিতঃশ্রদ্ধ হয়ে যাবে, রাগ হবে তাদের, তারা সহন ক্ষমতা লাভ করেননি এখনও, সেই জন্য তারা সেই অবস্থা থেকে ভজনে টিকে থাকতে পারবেন না। আর যারা শাস্ত্রীয় শ্রদ্ধা লাভ করেছেন তারা যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিনি, শাস্ত্রীয় শ্রদ্ধা মানে হলো, শাস্ত্রীয় শ্রদ্ধা মানে হলো শাস্ত্রটা কোথা থেকে শুনলে, উপযুক্ত সোর্স থেকে, শব্দ, বাস্তবিক কথা হলো যে অপ্রাকৃত শব্দব্রহ্মের সোর্স তাকেই বলা হয় গুরু। শব্দটা এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অপ্রাকৃত জগতের শব্দব্রহ্ম যে সোর্স থেকে আমার কাছে আসছে নির্ধারিতভাবে নিশ্চিতভাবে জেনে সেটি গুরু। বোঝা গেল কি বললাম, কত কত ডেফিনেট কথা, অপ্রাকৃত জগতের শব্দব্রহ্ম যে সোর্স থেকে আসছে তাকে বলবে গুরু, অপ্রাকৃত শব্দব্রহ্ম যেখান থেকে উত্থিত হচ্ছে অনর্গল তাকে বলা হয় গুরু। আমি অরিজিনাল সোর্স তো ভগবান, কেন ব্যাকরণ প্রত্যেকগুলো আপনারা জানবেন, নারায়ণোদ্ভূত বর্ণক্রমহ, ভগবান থেকে বর্ণক্রম এসছেন, নারায়ণ থেকে, অর্থাৎ সব শব্দই ভগবান থেকে এসছেন। কিন্তু অপ্রাকৃত জগতের শব্দব্রহ্ম যে আলোচনা সেটা যেখান থেকে আপনারা শুনতে পাবেন, ট্রান্সেন্ডেন্টাল সাউন্ড, সেটা নিশ্চয়ই জেনে রাখবেন তিনি গুরু, তাকে কোনো রকমভাবে অবহেলা করলে একেবারে সর্বনাশ। আলোচনা প্রসঙ্গে দেখা গেল যে শব্দব্রহ্ম যে সোর্স থেকে আসছে সেটাকে বলা হয় গুরু, গুরুতত্ত্ব। সেখানে বলা হচ্ছে কি আলোচনা করছিলাম একটু আগে, একটু আগে যে আলোচনা না মুসল, হ্যাঁ সেটা তো অন্য কথা, নরোত্তম ঠাকুর যে কথাটা বলছেন, নরোত্তম ঠাকুর আলোচনা প্রসঙ্গে বলছেন যে যে ভক্তের হৃদয়ে সদা গোবিন্দের বিশ্রাম, ভক্তের হৃদয়ে গোবিন্দের বিশ্রামের কারণ হলো ভক্তের হৃদয়েতে কোনো কামনা বাসনা নেই বলে ভগবান সেখানে নিশ্চিন্তে থাকতে পারেন। কিন্তু কামনা বাসনা থাকলেও হরিভজন করার কথাই বলা আছে, হরিভজন করতে করতে যখন সে আনন্দটা পাবে অপ্রাকৃত জগতের তখন সে কাম লাগি কৃষ্ণ ভজে। যেমন ধ্রুব মহারাজ স্থানবিলাসিং স্তপতিস্থিতম ত্বাম প্রাপ্তবান, এই শ্লোক আলোচনা করবেন পদ্মা, সেখানে বলছেন ধ্রুব মহারাজ তার একটা পদ পদ প্রাপ্তি হওয়ার জন্য ভজন শুরু করেছেন, কথাটা সত্য, কিন্তু পরবর্তীকালে যখনই ভগবানের গুরু কৃপায় নারদজির কৃপায় যখন ভজন করতে করতে বুঝতে পারলেন যে আমি তুচ্ছ জিনিস প্রার্থনা করেছি ভগবানের কাছে, তখন সঙ্গে সঙ্গে ভগবান যখন এলেন ভগবান প্রার্থনা করছেন, বলছে আমার কিছু দরকার নেই, আমি কিছু নেব না, আমি তো পেয়ে গেছি অমৃত, আমি তো কাঁচ খুঁজছিলাম, কাঁচম বিচ্ছিন্ন নৌপি দিব্যরত্ন তম প্রাপ্তবান, মানে যে কাঁচম বিচ্ছিন্ন নৌপি, আমি কাঁচ খুঁজছিলাম, কাঁচ জড়জগতের নোংরা কাঁচগুলো খুঁজতে করতে দিব্যরত্ন প্রাপ্তবান, আমি দিব্যরত্ন পেয়ে গেছি প্রভু, বরম না যাচ্ছে, এখন আর তোমার কাছে কোনো বর প্রার্থনা করি না। বলছে না তোমাকে নিতে হবে, না আমি তো নেবো না, আর বর তো আমার আর দরকার নেই। সেরকমভাবে বাস্তবিক যারা গুরু বৈষ্ণব অর্থাৎ অপ্রাকৃত জগতের সাধুগুরু বৈষ্ণবের
অপ্রাকৃত শব্দ তত্ত্বের ওপর যারা বিশ্বাস করবেন, শব্দ হরিকথার ওপর যারা বিশ্বাস স্থাপন করে নিজের জীবনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, খুব শীঘ্র তারা দেখবেন ভেতরে যত কামনা বাসনা আছে সমস্ত আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে, এগুলো থাকবে না, এগুলো কোনোটাই থাকবে না। কিন্তু নিষ্কপট ভাবটা দরকার। নিষ্কপট ভাব না থেকে আমি যদি মনে করি গুরু বৈষ্ণব বাঞ্ছাকল্পতরু আসা, আমি কামনা বাসনা করব, তাদেরকে সেবা করব, অর্থাৎ সেই বাঞ্ছাটা আমার পূরণ হবে, তাহলে হরিভক্তির পথে থেকে অগ্রসর হওয়া সম্ভব হবে না, সম্ভব হয় না। তাহলে সেখানে বলছেন যে অপ্রাকৃত শব্দব্রহ্ম যে সোর্স থেকে, যে উৎস থেকে আসে, তাকে বলা হয় হচ্ছে গুরুতত্ত্ব। গুরুতত্ত্বতে সম্পূর্ণ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত হরিভজন আস্তবিক পক্ষে শুরু হয় না। প্রহ্লাদ মহারাজের কথা দেখুন, সেখানে প্রহ্লাদ মহারাজ একই কথা বলছেন, প্রভু তোমার এই অপ্রাকৃত শব্দব্রহ্ম, তোমার যে অপ্রাকৃত জগতের কথা, সেই কথাতে আমার মন লাগছে না। আর তোমার কথাতে যদি মন না লাগে তাহলে তোমার কাছে যাওয়ার তো অন্য কোনো রাস্তা নেই, তোমার কাছে যাওয়ার তো একটাই রাস্তা। তোমার কাছে যাওয়ার একটাই রাস্তা যে অপ্রাকৃত জগতের শব্দব্রহ্মে অনুশীলন করা। অপ্রাকৃত জগতের শব্দের অনুশীলন না করলে পরে তোমার কাছে যাওয়ার কোনো অন্য কোনো রাস্তা নাই। প্রভুপাদ এই কথাটাকে জানিয়েছেন, অপ্রাকৃত জগতের সঙ্গে সম্বন্ধ স্থাপনের আমাদের কোনো অন্য কোনো রাস্তা নাই, একমাত্র কান আছে। প্রভুপাদ প্রায়ই বলতেন অপ্রাকৃত জগতের সঙ্গে সম্বন্ধ স্থাপনের আমাদের দ্বিতীয় কোনো পন্থা নাই, একটা পন্থা আছে, সেই পন্থাটা হলো কান। এই কানের সময় অপ্রাকৃত শব্দের সাহারা নিতে হয়, এর দ্বারা আমরা অপ্রাকৃত জগতে যেতে পারবো, আমরা নালে অপ্রাকৃত জগতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, এই জগতেই আমাদের পড়ে থাকতে হবে। তাহলে সেখানে চৈতন্য চরিতামৃতের রায় রামানন্দের সঙ্গে রায় রামানন্দের সঙ্গে মহাপ্রভুর আলোচনা প্রসঙ্গে দেখা গেল, এই মূর্খ আমি বিজ্ঞ এরে বিষয় কেনে দিব, সচরণ অমৃত দিয়া বিষয় ভুলাইব। এই কথাটাই আমার পুনঃ পুনঃ উচ্চারণ করতে হয়। গুরু বৈষ্ণবের কাছ থেকে আমরা অমৃতময় হরিকথা অমৃত পাব। অমৃত বলতে জড়জগতের অমৃত নয়, যেটাতে কুম্ভ মেলায় গিয়ে আমরা অমৃত প্রাপ্ত করার চেষ্টা করি, এই অমৃত নয়। আমরা অপ্রাকৃত জগতের যে অমৃত, সেই অমৃতর কথা বলা হচ্ছে। অপ্রাকৃত জগতের অমৃত পেতে গেলে আমাদেরকে অপ্রাকৃত জগতের শব্দের অনুশীলন করতে করতেই অমৃত, বা অমৃত প্রাপ্তির কোনো অন্য কোনো রাস্তা নাই। গুরু বৈষ্ণবের থেকে আমরা যদি অমৃত না পাই তাহলে আমরা কোনোরকমভাবে মরজগৎ থেকে রেহাই পাব না। মরজগৎ থেকে রেহাই পাবার একটাই রাস্তা, অর্থাৎ গুরু বৈষ্ণব আমাকে আকর্ষণ করবেন কী দিয়ে, তার আদর্শ দিয়ে, আচার আদর্শ এবং অপ্রাকৃত শব্দব্রহ্ম দ্বারা আমাকে আকর্ষণ করবেন। আর সেই শব্দের দ্বারা আমি নিয়ন্ত্রিত হব। জড়জগতের এই যে অনন্ত ব্রহ্মাণ্ড আছে, ব্রহ্মাণ্ডের সমস্ত জগৎ কিন্তু শব্দের দ্বারা নিয়ন্ত্রিত। শুধু এই জগৎ, যেই জড়জগতের অফিস কাচারি থেকে আরম্ভ করে যা কিছু আছে জগতের সাংসারিক জীবনে, যা কিছু জীবনযাত্রা আপনারা নিয়ন্ত্রণ করছেন, সব কিছু বিচার করে দেবেন শব্দের মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে, শব্দের মাধ্যমে হচ্ছে কি না, সাংসারিক কথাবার্তা চলাফেরা যা কিছু অফিস কাচারি যা কিছু কাজ, সব কেউ কাউর আনুগত্য করছে অফিসে কাচারিতে যেখানে যা কিছু শব্দের দ্বারা হচ্ছে, সেটাকে বলে জড় শব্দের দ্বারা আপনারা নিয়ন্ত্রিত হচ্ছেন। জড় শব্দের আনুগত্য না করলে তাহলে আপনারা অফিসেও থাকতে পারবেন না, অফিসে গিয়ে লাথি মেরে বার করে দেবে, আনুগত্য করে না। কিন্তু অপ্রাকৃত জগতের যে আনুগত্যের কথা বলা আছে সেটা বড় দিব্য আনুগত্য, সে আনুগত্যটা জড়জগতের আনুগত্যের মতো নয়, তাৎকালিক আনুগত্য নয়। যে আনুগত্যের পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন এই মহাপুরুষ, যার আজকে আবির্ভাব তিথি, যে আনুগত্য কাকে বলে সেই কথাটা এখন গল্প, আমরা বইয়েতে পড়ে থাকি, আমরা বিভিন্ন শাস্ত্রে পড়ে থাকি, কিন্তু বাস্তবিক উদাহরণ আমরা দেখতে পাই না। বাস্তবিক পক্ষে আনুগত্য কাকে বলে তার জ্বলন্ত উদাহরণ তার জীবনে আমরা দেখেছি, আনুগত্য কাকে বলে তার বাস্তবিক উদাহরণ আমরা তার জীবনে দেখেছি। আনুগত্যহীন জীবন পশু সাদৃশ্য এই জন্য বলা হয়েছিল যে আনুগত্য না থাকলে আস্তে আস্তে মানুষের অধঃপতন হতে থাকে, অপ্রাকৃতিক জগতে যাওয়া তো দূরের কথা, অধঃপতন হতে হতে এমন একটা অবস্থায় তারা পৌঁছে যায় যেখানে একটা পশুও পৌঁছাতে পারবে না, আনুগত্যহীন ব্যক্তি। সেখানে বলা হচ্ছে আমরা গুরু বৈষ্ণবের সেবা করি কিছু আকাঙ্ক্ষা নিয়ে, আমাদের ভেতরে অন্নবিলাস আছে,
যেখানে রূপ গোস্বামী পাদ সন্দর্ভ এগুলো তো খাপছাড়া আলোচনা কোনো লাভ হয় না, তথা স্পর্শ করতে হচ্ছে। রূপ গোস্বামী পাদ সন্দর্ভতে বলেছেন, অন্যাভিলাষিত সংযম জ্ঞান কর্ম আদি অনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণানুশীলনম ভক্তিরূপ। এই শ্লোকের বিস্তৃত ব্যাখ্যা শুনলে বুঝতে পারবেন আনুকূল্যেন মানে কি। আনুকূল্য মানে প্রাতিকূল্যের বিবর্জন, এই কথাও যথেষ্ট নয়, আরও গম্ভীরভাবে গেলে অনেক অর্থ এর মধ্যে বেরোবে। তা আনুকূল্যেন কৃষ্ণানুশীলনম মানে হলো যেখানে এক কথার অর্থ হলো যেখানে কৃষ্ণ ভগবান যাকে সেবা করছি ভগবান শ্রীকৃষ্ণ তার যেন সম্যক সন্তুষ্টি বিধান করতে পারি, সেটা একমাত্র সম্ভব হলো রাধারানী নানুগত্যে। আনুকূল্যেন কথাটার ব্যাখ্যা আমাদের গুরুবর্গের মুখে শুনেছি, আনুকূল্য মানে হচ্ছে রাধারানীর, রাধারানী অনুকূল অনুকূলা তার আনুগত্যে যে সেবা, এটা আমাদের গৌড়ীয়রা ব্যাখ্যা করি। অন্য আনুকূল্যের অন্য অর্থও হতে পারে, কিন্তু বাস্তবিক একবার চরম ব্যাখ্যা যদি হয় অ্যাবসলিউট ব্যাখ্যা, তাহলে আমাদের গুরুবর্গ জানিয়েছে আনুকূল্যেন কথাটার মানে হলো রাধারানী আনুকূলা অনুকূলা যার মাধ্যমে কৃষ্ণ সর্বাঙ্গীনভাবে সন্তুষ্টি লাভ করতে পারেন, আর অন্য কাউর সেবায় কৃষ্ণ এতটা সন্তুষ্ট লাভ করতে পারেন সর্বাঙ্গীনভাবে সন্তুষ্টি লাভ, সেটা গৌড়ীয়গণের গোপন উদ্দেশ্য। সেই জন্য রাধারানী অনুকূলা বলে তার আনুগত্যে যে সেবাগুলো আমরা করবো আনুকূল্যেন। আবার আনুকূল্যেন মানে হলো প্রাতিকূল্যে বিবর্জনম, অর্থাৎ অন্যরকমভাবে কামনা বাসনা কোনো কিছু যেন স্পর্শ না থাকে, এসব অনেক কথা এর মধ্যে উত্থিত হতে পারে। সেখানে বলছেন যে আমরা গুরু বৈষ্ণবের কাছে বিভিন্ন কামনা বাসনা নিয়ে এসে থাকি, এই কথা মিথ্যে নয়। আমরা যখনই গুরু বৈষ্ণবের কাছে সম্মুখে আসি আমরা হৃদয়টাকে যদি প্রশ্ন করি আমাদের মধ্যে কামনা বাসনা রয়েই গেছে, আমরা কামনা বাসনা শূন্য হতে পারিনি। কিন্তু যদি নিরপেক্ষভাবে আমরা তার চরণে প্রার্থনা করি কামনা বাসনা শূন্য করিয়ে আমাকে নিরপেক্ষ হরিভজনের দিকে অগ্রসর করুন, সেটা যদি বলতে পারি ভালো, আর তা যদি না করি কপটতা আশ্রয় করি তাহলে গুরু বৈষ্ণবের কাছে যে কামনা নিয়ে আসব সেই কামনা পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ কিছু প্রতিষ্ঠা চাইছি, প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা করে আমি সেবা করেছি। যেখানে প্রভুপাদের সময়তে আলোচনা করা হতো আমরা যে পেনশনভোগী সেবক, পেনশনভোগী বোঝেন, যেমন অফিসে সেবা করলে পরে অনেক দিন সেবা করার পর রিটায়ারমেন্ট হয়, রিটায়ারমেন্ট করার পর আমরা পেনশনভোগী পেনশন পায়। আমরা গুরু বৈষ্ণবের এত সেবা করলাম বলতে দেখতে পেলেন না চোখে এত সেবা করলাম, তো এবার গুরুদেব চলে গেছেন এবার আমি পেনশন ভোগ করব। গুরুদেবের যে সুনাম যশ আমি গুরুদেবের সেবা করতাম দেখেননি আপনারা, তাহলে ওই সেবার যে উসুলটা, উসুল বোঝেন উসুল বা মাসুল, এ মাসুলটা তুলতে চাই। এইভাবে যে গুরু সেবার পদ্ধতি এর দ্বারা অধঃপতন ছাড়া কোনো কিছু হয় না। এই জন্য আমরা সেই পর্যন্ত গুরু বৈষ্ণবের আনুগত্য দেখাই, আমরা গুরুচরণের বৈষ্ণবচরণে সেই পর্যন্ত আমাদের আনুগত্যের প্রদর্শনী এক্সিবিশন, আমরা সেই পর্যন্ত গুরু বৈষ্ণব ভগবানের চরণে আনুগত্যের প্রদর্শনী এক্সিবিশন খুলে রাখি যতক্ষণ পর্যন্ত আমাদের নিজের স্বার্থের কোনো ব্যাঘাত না হয়। যে পর্যন্ত আমাদের নিজের স্বার্থের ব্যাঘাত না হবে ততক্ষণ পর্যন্ত দেখতে পাবেন আমি আমার গুরুদেবের বিরাট সেবা করছি, কিন্তু যেই সময়তে আমার নিজের স্বার্থের ব্যক্তিগত স্বার্থের ব্যাঘাত হলো সেই সময় গুরু বৈষ্ণবের সেবার যে আনুগত্যের যে একটা প্রদর্শনী খুলেছিলাম এক্সিবিশন আপনাদেরকে দেখাবার জন্য সেটা ঘুচে গেল। এখন তখন গুরুদেবের সঙ্গে নন কোঅপারেশন, আপনার সেবা আপনি করে নিন আমার সময় নেই, এরকম ধরনের অনেক পাওয়া গেছে জড়জগতের উদাহরণ এখানে দেখা গেছে। শিল ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী একজন সেবা করতেন, একদিন সে রেগে গিয়ে গুরুদেবকে বলছেন আপনার সেবা আপনি করে নিন আমি করতে পারবো না, গুরুদেব তাকিয়ে রয়েছেন তার বলে কি। তো এইরকম ধরনের অবস্থা যে প্রথমে আমাদের যখন নিজের স্বার্থের ব্যাঘাত হলো তখন শুরু হয় কি, শুরু হয় হচ্ছে নন কোঅপারেশন, নন কোঅপারেশন না আমি সহযোগিতা করব না, অসহযোগ আন্দোলন। তারপর অসহযোগ আন্দোলন হওয়ার পরেতে কিছুদিন চলে গেল, আরও বাড়তে থাকলো অপরাধ, বাড়তেই থাকে অপরাধের, অপরাধের মাত্রা কমতে থাকে না, আমি খুবই কম দেখেছি অপরাধের মাত্রা বাড়তে বাড়তে। তারপর গুরুদেবের সঙ্গে প্রতিযোগিতা শুরু হলো, অসহযোগিতা, অসহযোগিতার পরে নন কোঅপারেশন আমি করতে পারবো না আপনি করে নিন, তারপরে অসহযোগিতার কথা, তারপর প্রতিযোগিতা শুরু হলো, তারপরে বিরোধিতা শুরু হলো, লাস্ট একবার গুরুদেবের সঙ্গে ওপেনলি আক্রমণ। বাস্তবিক পক্ষে বামন গোস্বামী মহারাজের যে সমস্ত সিদ্ধান্তগুলো আমরা দেখতাম আমি এখনও পর্যন্ত অবাক হয়ে চিন্তা করি, এই ব্যাসাসনে বসে বলছি, আমি একটাও কাউকে সন্তুষ্ট করা বা কাউকে রাগিয়ে দেওয়ার জন্য এই কথাগুলো বলছি না,
আমি তুলসীদেবীকে স্পর্শ করে এখানে ব্যাসাসনে বসে বলছি, তার যে সমস্ত সিদ্ধান্তগুলো আমরা দেখতে পাই, অবাক হয়ে চিন্তা করি, এই সিদ্ধান্তগুলি প্রভুপাদের সিদ্ধান্ত, এই সিদ্ধান্তগুলি কেশব গোস্বামী ইনট্যাক্ট ইন টোটো, তার মধ্যে কোনোরকম নিজের পার্সোনাল কোনো টাচ নাই, তার যে সিদ্ধান্ত বিচারগুলোর মধ্যে তার ব্যক্তিগত কোনো সুবিধার কোনো স্পর্শ নাই, তার মধ্যে সম্যক রূপে অপ্রাকৃতিক জগতের যে কথা নিষ্ঠুর বাস্তবিক সত্য সেই কথাগুলি তার কথার মধ্যে রয়েছে, অন্যরকম কোনো কথা আমি তার লেখার মধ্যে পাই নাই। সেই জন্য অপ্রাকৃতিক জগতের মহাজনকে চিনতে গেলে এই মেন অনেক গোপন রহস্য আছে, তার মধ্যে প্রথম কথাই হলো সরলতা, নিরপেক্ষতা এবং দৃঢ়তা। ভক্তিবিনোদ ঠাকুর জানাচ্ছেন অপ্রাকৃতিক জগতের কথা জানতে গেলে অপ্রাকৃতিক জগতের যে মহাপুরুষ তার প্রধান তিনটে লক্ষণ আপনারা দেখে নেবেন। এক হচ্ছে নিরপেক্ষতা। প্রভুপাদ বলছেন বর্তমানে গুরুর কার্যটা একটা বেশ্যার কার্য হয়ে দাঁড়িয়েছে। প্রভুপাদ জানাচ্ছেন, বলছেন বর্তমানে শিষ্যের গোলামি করছেন, যারা গুরুর কাছে তারা শিষ্যের গোলামি করছেন, বেশ্যাকে মন্ত্র দিচ্ছেন, প্রত্যেক ধনী ব্যক্তির একটা বৃষলপতি তাদের নিজস্ব একটা কেপ্ট থাকে, কেপ্ট বোঝেন রক্ষিতা থাকে, এবং সেই সব বেশ্যাগুলোকে যদি মন্ত্র দেওয়া করাচ্ছেন, বলছে আপনাকে গুরুদেব একে একটু মন্ত্র দিয়ে দিতে হবে, তিনি যদি বলেন না একে আমি মন্ত্র দেবো না, তা সেই মুহূর্তে গুরুকে খারিজ করে দেবে, আপনাকে আর গুরুরূপে মানব না। প্রত্যেক ধনী ব্যক্তির বৃষলপতির একটা করে কেপ্ট থাকে, সেই সব ব্যক্তিগুলোকে সেই সব মহিলাগুলোকে তারা তাদের গুরুদেবের দ্বারা, গুরুদেব তাদের দ্বারা নিয়ন্ত্রিত, তাদের দ্বারা মন্ত্র দেওয়া করাচ্ছেন, যদি না দিতে চান গুরুকে সঙ্গে সঙ্গে খারিজ করে গণেশ উল্টে দেবেন। গণেশ উল্টালো বোঝেন, ব্যবসায় ক্ষতি হচ্ছে, গণেশ উল্টে গেল, গুরুকে উল্টে দিল, হ্যাঁ তো আজ থেকে আপনি আর গুরু নয়, কেন আপনার কথা তাবেদারি করতে পারেননি। যতক্ষণ পর্যন্ত শিষ্যের তাবেদারি করতে পারবেন ততক্ষণ পর্যন্ত গুরুর গুরুত্ব থাকবেন। গুরুদেব বলছেন দেখ আমার আনুগত্য যা করিস করিস, খেলে আমার জয়টা দিবি, জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরু এইটুকু বলবি খালি, আর বাদ বাকি সব সুবিধা তোকে দিয়ে দেবো। গুরুদেবের গোলামি, এই শিষ্যের গোলামি করছে। প্রভুপাদ জানাচ্ছেন এইভাবে অপ্রাকৃতিক জগতের কোনো মহাজনকে জানতে গেলে প্রধান অনেক লক্ষণ আছে, তার মধ্যে আমি সামান্য কয়েকটা লক্ষণের কথা বলছি। সেটা হচ্ছে নিরপেক্ষতা, সরলতা, নিরপেক্ষতম দৃঢ়তা। সরলতার কথা মানে কি? সরলতার কথার মানে হলো অনেকে বলেন এই ব্যক্তিতে সরল মহারাজ, কিন্তু বাস্তবিক সিদ্ধান্ত বিষয়ে দেখা গেল লোকটা বোকা, এলো সরল নয়। সরল হচ্ছে একমাত্র আমাদের গুরুবর্গ ভক্তিবিনোদ ঠাকুর, প্রভুপাদ, বামন গোস্বামী, কেশব গোস্বামী, এরা যাও সন্ত গুরু পরম্পরা আছেন, এরা হচ্ছে সরল। সরল মানে হলো অন্তরে বাহিরে সমব্যবহার অমানি মানদ হব, এটা সরলতার লক্ষণ। সরল হইলে গোড়া শিক্ষা বুঝিয়া লইবে, জগদানন্দ যেটা বলেছেন এই কথার মানেটাকে বুঝল না। সরলতা মানে হলো তার হৃদয় থেকে কোনোরকম বক্রভাব বেঁকা, যে কোনো কামনা বাসনা, কোনো ইন্টেন্সিটি, কোনো একটা উদ্দেশ্য প্রণীত হয়ে কোনো কিছু করছি সেবা, এরকম না, এরকম হলো সরলতা। সরল মানে অন্তরে আমার যা ভাব আছে, আমি সেবার কোনো প্রদর্শনী করছি না, অন্তরে সেবার আমার ইচ্ছা আছে তাই আমি সেবা করছি এবং অন্তর দিয়ে, এ ধরনের বিপদটাকে বলা হয় সরলতা। সরলতা কথার মানে হলো অন্তরে বাহিরে সমব্যবহার অমানি মানদ হব, এটা হচ্ছে সরলতা। নিরপেক্ষতার মানে হলো প্রভুপাদের ভাষায় আমি বলতে চাই, আমাদের নিজের ব্যক্তিগত কোনো কথা আমরা উচ্চারণ করতে চাই না। প্রভুপাদ জানিয়েছেন এই অপ্রাকৃতিক জগতের অকৃত্রিম সত্য কথা কীর্তন করতে গিয়ে এই সমগ্র জগৎ যদি আমার বিরুদ্ধে চলে যায়, তথাপি আমি গুরুচরণে ছত্রছায়া দাঁড়িয়ে আমি সেই অপ্রাকৃতিক জগতে সেই অকৃত্রিম সত্য কথায় কীর্তন করব, আমি একটুও পরিবর্তন করব না সেই কথা, ইন টোটো সমস্ত ইনট্যাক্ট আমি সেই কথায় উচ্চারণ করতে চাই। শুধু তাই নয়, আমি এই জড়জগতের যে সমস্ত দাম্ভিক ব্যক্তিগুলো আছেন যারা নিজের খেয়াল মতো চলছেন, এক মুষ্ঠাঘাতে তাদের মস্তক চূর্ণ বিচূর্ণ করে দিতে চাই। আমি আমার পরমাংশ গুরুপাদ পদ্ম, পরমাংশ গুরুপাদ পদ্ম গৌরকিশোরদাস বাবাজি মহারাজ, সেই পরমাংশ গুরুদেবের আনুগত্য করতে গিয়ে আমি এই জড়জগতের দাম্ভিক ব্যক্তিগুলোর মস্তক চূর্ণ বিচূর্ণ করতে, তাদের ধারণাকে চূরমার করে দিতে চাই। আর এই আমার পরমাংশ গুরুপাদ পদ্মের এই সেবা করতে গিয়ে
যদি তার সিদ্ধান্ত বিচার আদর্শ রক্ষা করতে গিয়ে যদি আমাকে অনন্তকালের জন্য কন্ট্যাক্ট করে নরকে যেতে হয় তাও আমি রাজি আছি, তথাপি আমি এই পরমহংস গুরুদেবের সেবা থেকে বিচ্যুত করব, বিচ্যুত হব না। এই পরমহংস গুরুপাদ পদ্মের সেবা করতে গিয়ে যদি আমি কন্ট্যাক্ট করে নরকে যেতে চাই, এরকম ধরনের আমার আমি দাম্ভিক, বাস্তবিক পক্ষে এটাকে দাম্ভিক বলা হলো না, প্রভুপাদ এটা দৈন্য করে বলছে না, এত বড় দাম্ভিক আমি, বাস্তবিক বিচার করে দেখবেন এর দাম্ভিকতা নয়, এটা গুরু সেবার এটি আদর্শ। যখন হনুমানজি মহারাজকে বলা হয়েছিল, হনুমানজি মহারাজ আপনি কেন লঙ্কায় সব মানুষগুলোকে পুড়িয়ে মারলেন, রাবণ তো যা করেছে করেছে, হনুমানবাবু আমি কাউকে পোড়াইনি, বলো না পোড়ালেন তো, আপনার লেজে আগুন দিয়ে দিল আর আপনি সব গিয়ে সব লঙ্কাটাকে পুরো পুড়িয়ে দিলেন। হনুমানজি মহারাজ বললেন আমি কোনো লঙ্কা পোড়াইনি, আমি কোনো ব্যক্তিকে কোনো জীবাত্মা কোনো জীবাত্মাকে মারিনি, কাউ কিচ্ছু করিনি, আমি কেবল রাম দিয়ে আমার প্রভু সেবা করেছি। বোঝা গেল, আমি কেবল আমার প্রভু রামের সেবা করেছি, আমি কাউকে মারি নাই। এই জন্য গৌড়িয়া মঠের কথা বুঝতে গেলে আপনাদেরকে গৌড়িয়া মঠের বাস্তবিক যে মহাজন তাদের কাছে যেতে হবে, তা নাহলে বুঝতে পারবেন না। আমি আরও কদিন আগেই একটা সভাতে উচ্চস্বরে এই কথা বলতে বাধ্য হয়েছিলাম, যদি আপনাদের মধ্যে ইচ্ছা থাকে শ্রী চৈতন্য মহাপ্রভুর অকৈত্তব্য কথা এবং আদর্শ আপনারা জানতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে প্রভুপাদের কাছে এবং গৌরকৃষ্ণ আপনাদেরকে ভক্তিবিনোদ ঠাকুরের কাছে আসতে হবে। অর্থাৎ এক কথা আমি বলতে চাই, গৌড়িয়া মঠে আসতে হবে, বোঝা গেল। কিন্তু বর্তমানে যে অবস্থা চলছে সেই কথা আমি বলি নাই, আমি বলতে চাই আইডিয়াল কথা। অর্থাৎ আপনাদের যদি চৈতন্য মহাপ্রভুর শিক্ষাকে আপনারা বাস্তবিক গ্রহণ করতে চান, জানতে চান চৈতন্য মহাপ্রভুর শিক্ষা কী, তাহলে প্রভুপাদের কাছে কেশব গোস্বামী মহারাজের কাছে না এলে আপনারা সেই অপ্রাকৃত জগতের চৈতন্য মহাপ্রভুর কথা জানতে পারবেন। যদি সহজিয়ার কাছে যান, বাজারে যান, কোনো রকমের চৈতন্য মহাপ্রভুর কথা আপনারা জানতে পারবেন না, এটা সম্ভব নয়। যদি বলা হয় প্রভুপাদ বলছেন আমি এত বড় দাম্ভিক, কিন্তু বাস্তবিক পর হিসাব করে আমরা দেখলাম শাস্ত্রীয় বিচারে এটাকে দাম্ভিকতা বলে না, এটাকেই বলা হচ্ছে আনুগত্য। গুরু সেবার আদর্শ এই গুরুদেবের সিদ্ধান্ত বিচারকে প্রতিষ্ঠা করতে গিয়ে আমার তুচ্ছ প্রতিষ্ঠা আপনারা যা দেবেন জঞ্জাল, সেটাকে যদি আমি ত্যাগ করতে না পারি, আমি কিসের গুরু হলাম, কিসের বৈষ্ণব হলাম? অর্থাৎ যেটাকে রঘুনাথ দাস গোস্বামী বলছে, যেটা কীর্তন করে সাবধান করেছেন, এমন হতে পারে আমি কামিনী জয় করেছি, কোনো কামিনী আমাকে লোভ দেখাতে পারে না, কোনো কামিনী আমাকে লোভ দেখালেও কিছু করতে পারে না, হতে পারে এটা, এই অবস্থা সিদ্ধি গুরুদেব আমাকে দিয়েছেন, হতে পারে পয়সার প্রতি আমার কোনো কিছু লোভ নাই, এটাও হতে পারে, আশ্চর্য কিছু নয়, কোনো রকম অর্থ করি চাইতে আমি যাই না, এটাও হতে পারে, গুরু কৃপায় এই সিদ্ধি লাভ করতে পারি। কিন্তু শেষ মার হলো আমাকে প্রতিষ্ঠা, আপনারা যে আমাকে মালা দিচ্ছেন, পা ধোয়ার চেষ্টা করছেন, সেইটা আমার কাছে জঞ্জাল বোধ হচ্ছে কি না, বোঝা গেল আমি কি বললাম? প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠা যখন আমার কাছে একটা জঞ্জাল সদৃষ্ট হবে, বা এক কথায় বলতে গেলে প্রতিষ্ঠা যখন বৈষ্ণবী প্রতিষ্ঠা হবে, সেক্ষেত্রে আমার কোনো জগতে আমি জঞ্জাল বৃদ্ধি করব না। তা নাহলে দীক্ষার নামে, হরিভজনের নামে, ইন দ্য নেম অফ হরিকথা অ্যান্ড হরিভজন, দোজ হু আর মিসগাইডিং ইউ অল, আপনাদের সবাইকে যারা মিসগাইড করছে, হ্যাঁ, তাদের কাছ থেকে ঠকে যাওয়ার জন্য আপনারা তাদের কাছে যাচ্ছেন। ইউ অল ওয়ান্ট টু বি চিটেড বাই দ্যাম, দ্যাটস ওয়াই ইউ আর চিটেড, হুম টু ব্লেম, কাকে আপনারা দায়ী করবেন? আপনারা নিজেই ঠক জোচ্চোর, তাই জন্য জোচ্চোরের কাছে যাচ্ছেন, কিছু করার নেই। বাস্তবিক পক্ষে বলরাম রয়েছেন, তিনি দেখছেন কার হৃদয়ে কি আছে, নিষ্কপট ভাব দেখলে সেখানেই তিনি বলরাম পাঠিয়ে দেবেন, এর মধ্যে আপনার নিজের কোনো চেষ্টা নেই। যার জন্য ভক্তিবিনোদ ঠাকুর কাতরভাবে আজ 150 বছর 160-180 বছর আগে লিখেছেন, ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, হে মহোদয়গণ, আপনারা দীক্ষার জন্য ব্যস্ত হবেন না, ছোটাছুটি করবেন না পাগলের মতো, কারণ আপনাদের মধ্যে যদি নিষ্কপট ভাব থাকে, ভগবান আপনাদেরকে সে ব্যবস্থা করে দেবে, আজ না হলেও কালকে। আপনারা যদি পাগলের মতো ছোটাছুটি করেন, তাহলে যেখানে সেখানে গিয়ে পড়ে মরবেন, কোনো লাভ হবে না, ঠকে যাবেন। বাস্তবিক পক্ষে এই যে দাম্ভিকতা বললাম, এই হরিভজনের আমি কৃষ্ণ দাস, কৃষ্ণের দাস, আমি গুরু দাস, এই যে দাম্ভিকতা, এটা প্রয়োজন। এটা যদি না থাকে তাহলে ভজনে আমি টিকে থাকতে পারবো না। এই যে দাম্ভিকতা, আমি কৃষ্ণের দাস, গুরুদাস, এটা অপ্রাকৃতের মধ্যে অভিমান, আমি কৃষ্ণের দাস, এটা যদি না থাকে তাহলে আমি থাকতে পারবো না। রঘুনাথ দাস গোসাই
আমাদেরকে সাবধান করেছেন, রঘুনাথ দাস গোসাইয়ের বলেছেন, প্রতিষ্ঠা সাধৃষ্ঠা সপদ রমণি মে হৃদি নটে, এখানে বলছেন প্রতিষ্ঠা সাধৃষ্ঠা সপচ রমণি মে হৃদি নটে, বুঝে গেল? প্রতিষ্ঠা আসা এটা ধৃষ্টা সপচ রমণী, সপচ রমণী মে হৃদি, মে তে এই শব্দগুলো সংস্কৃত শব্দের প্রথমে ব্যবহার হয় না, মে গৃহ হয় না, মম গৃহ, কিন্তু মে এই শব্দগুলো মধ্যিখানে ব্যবহার করা। প্রতিষ্ঠা আসা ধৃষ্টা সপচ রমণী মে হৃদি নটে, আমার হৃদয়তে এই প্রতিষ্ঠা আসা ধৃষ্টা সপচ রমণী সর্বদা নৃত্য করছেন, এইটা থেকে যতক্ষণ পর্যন্ত রেহাই না পাওয়া যায় তাকে বৈষ্ণব বলা যায় না। সেই জন্য প্রভুপাদ বৈষ্ণবকে এখানে এক এক লাইনে বলে দিয়েছেন, কনক কামিনী প্রতিষ্ঠা বাঘিনী ছাড়িয়াছে যারে সেই তো বৈষ্ণব, কনক কামিনী প্রতিষ্ঠা বাঘিনী ছাড়িয়াছে যারে, যিনি ছেড়েছেন নয়, যিনি কনক কামিনী প্রতিষ্ঠা ছেড়ে দিয়েছেন এই শব্দ বলা নেই, কথাগুলো খেয়াল রাখতে হয়, যিনি কনক কামিনী প্রতিষ্ঠা ছেড়ে দিয়েছেন এই এরকমভাবে বলা নেই, শব্দটা বলা আছে উল্টো, এটা দাম্ভিকতা, আমি কনক কামিনী প্রতিষ্ঠা ছেড়ে দিয়েছি এটা দাম্ভিকতা, কেউ বলতে পারে না, ছাড়তে পারে না, গুরু কৃপায় এটা হয়। তাহলে কনক কামিনী প্রতিষ্ঠা বাগিনী ছাড়িয়াছে যারে, অর্থাৎ কনক কামিনী প্রতিষ্ঠা বাগিনী এমনি তোমাকে ছেড়ে চলে যাবে, তোমাকে আর পীড়া দেবে না। প্রভুপাদ ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কেন এই সদ্গুরু পরমহংস গুরু সম্বন্ধে এই কথা বলেছেন, ভক্তিবিনোদ ঠাকুর কেন এই কথা বলছেন, হে মহোদয় বন, বহু দেশ বহু গ্রাম বহু শহর ঘোরার পর এক বৈষ্ণব সাধুর সন্ধান পাওয়া খুবই সুদুর্লভ। ভক্তিবিনোদ ঠাকুর দেখিয়ে দেবো আপনাকে, আমি ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, হে মহোদয়গণ, বহু দেশ গ্রাম শহর বহু জায়গা ঘুরে এক বাস্তবিক সদ্গুরু লাভ করা খুবই মুশকিল, বাস্তবিক সাধু। আপনারা সাধুর জন্য এদিক ওদিক ছোটাছুটি করছেন, যেখানে সেখানে পড়ে মরছেন ভগার খালে, এটা ঠিক নয়, আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। সেখানে প্রভুপাদ জানাচ্ছেন যে আপনারা ভক্তিবিনোদ ধারার সঙ্গে অভক্তিবিনোদ ধারার পার্থক্য বোঝবার চেষ্টারূপ সৎসঙ্গ করুন, যদি আপনারা ভক্তিবিনোদ ধারার সঙ্গে অভক্তিবিনোদ ধারার পার্থক্য বোঝবার চেষ্টারূপ সৎসঙ্গ করেন, তাহলে আপনাদের যেখানে সেখানে বাটপারের দলে চোর বাটপারের দরে পড়ে আপনাদের জীবনের সর্বস্ব খোয়াতে হবে না। সর্বস্ব বলতে শুধু ধন সম্পত্তি নয়, সর্বস্ব বলতে ইয়োর রিয়েল সেলফ, যে ভেতরে যে মশলাগুলো আছে যেটা অপরাধ করলে পরে চলে যায় না, যে মহৎ অতিক্রম করলে পরে সবগুলোকে শেষ হয়ে যায়। হ্যাঁ, যেখানে যেখানে বলছেন, আয়ু শ্রেয় যশো ধর্ম লোকানা শীষ এবচ হন্তিং শ্রেয়াংশ সর্বাণী মহৎ অতিক্রম, মহৎ অতিক্রম করলে মানুষের আয়ু কমে যায়, দেখতে কদাকার কুৎসিত হয়ে যায়, কেন ভক্তিদেবী যার মধ্যে আসে সেই যদি দেখতে ভালোও না হয় তার মধ্যে একটা গ্ল্যামার থাকে, একটা আনন্দ থাকে, দেখলে বোঝা যায়, একটা আকর্ষণ অ্যাট্রাকশন, যেটা সবরই ছিল, সবরই রামায়ণে পাবেন, আমি অত কথা আলোচনা করার সময় পাইনি। যেখানে বলছেন আয়ু শ্রেয় যশো ধর্ম, আয়ু কমে যাবে, সৌন্দর্য চোর কদাকার হয়ে যাবে দেখতে অপরাধ করলে, আয়ু শ্রেয় যশো ধর্ম, আপনার যশ চতুর্মধ্যে আলো পেয়েছেন, যশ সংরক্ষণ করেছেন যত যশ, আয়ু শ্রেয় যশো ধর্ম, ধর্ম মানে লৌকিক ধর্ম এবং পারমার্থিক ধর্ম কিছুই যদি করে থাকেন সব কিছু নাশ, আর লোকানা আশীষ এবচ, এমন হতে পারে জ্যেষ্ঠ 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 ব্যক্তিগণ আমাকে আশীর্বাদ করেছেন, কোনো কোনো সময়ে তো আমার জীবনে সেগুলো রয়ে গেছে, সেগুলো সবই নাশ হয়ে যাবে, বোঝা গেল কি বললাম, সেগুলো চলে যাবে। এখন আলোচনা প্রসঙ্গে দেখা গেল যে ভক্তিবিনোদ ঠাকুরের এই যে ভক্তিবিনোদ ধারা, এটাকেই চৈতন্য মহাপুর বাস্তব ধারা বলা, এটাকেই গৌরী মঠের ধারা বলা হয়, এটাকে কনফিউশনে আনবেন না আপনারা কেউ, যেটাকে ভক্তিবিনোদ ধারা বলছেন সেটাকেই বলা হচ্ছে চৈতন্য মহাপুর ধারা, সেটাকে বলছে গৌরী মঠের ধারা। যেমন জৈব ধর্ম বলতে গিয়ে জৈব ধর্ম আত্মধর্ম ভাগবত ধর্ম সব একই পর্যায়বাচিক শব্দ, আলাদা কিছু নয়, এটা ভুল বুঝলে হবে না। সেখানে বলা হচ্ছে যে ভক্তিবিনোদ ধারার সঙ্গে আপনারা অভক্তিবিনোদ ধারার বোঝবার চেষ্টারও সৎসঙ্গ তখনই করতে পারবেন যখনই আপনাদের মধ্যে নিষ্কপট ভাব থাকবে, তা নাহলে আপনারা খিচুড়ি করবেন, রিকনস এটা মিলানো, যেটা বলে আতাত করা, যে ইলেকশনে যেমন হয় এই দলের সঙ্গে ওই দল আতাত করছে। সেখানে প্রথমেই আমি বলেছিলাম
যে এখানে আপনাদের যে শব্দটা ব্যবহার করা হলো, আপনারা এই যে মিলেমিশে, যে আপনারা মিলেমিশে চলুন, এই শব্দটার অনেকেই অপব্যবহার করেন। আপনারা মাত্র এই কয়েকদিনের জীবনে সকলে মিলিয়ামিশিয়া একই আশ্রয় বিগ্রহে আনুগত্যে সেবা করবেন, ভগবান ভগবানের সেবা করবেন, এই একই আশ্রয় বিজ্ঞের আনুগত্যে যে মিলিয়ামিশিয়া, এই শব্দটা অনেকেই অপব্যবহার করেন। তারা বলতে চান সাধুগুরু বৈষ্ণবের যে সহনশীলতা নাই, তারা মানিয়ে নিতে পারেন না, এই কথা প্রমাণ করতে চান। বাস্তবিকভাবে কথাটা অর্থ তা নয়। কোনো মঠে মন্দিরে যদি উচ্চপদস্থ বৈষ্ণব থাকেন, তিনি হাজারবার আমাকে সুযোগ দেবেন, ক্ষমা করবেন, আমি যাতে উঠে আসতে পারি। এই কথার মানে এই নয় যে উচ্চপদস্থ বৈষ্ণব তিনি নিচে নেবে আসবেন, তার নিজের আচার আদর্শ সমস্ত কিছু ফেলে দিয়ে ওই যারা নিম্ন আদর্শ সম্পন্ন তাদের সঙ্গে সমগতিও হবেন, সেরকম কথা বলা নেই, সেটা বলা নেই। সেই জন্য বলা হয়েছে প্রথমে কিছুই যদি আপনার সঙ্গে কোথাও যদি আতাত করতে চান, তাহলে কিছু ভালো আপনাকে ত্যাগ করতে হবে নিজের, কিছু মন্দ তাদের থেকে গ্রহণ করতে হবে। এই জন্য ভক্তিরাজ্যে কোনো কখনোই যেটাকে বলে যেটাকে মিলিয়ামিশিয়া যে কথাটা মেনে নেওয়া, আতাত করা, এটা হয় না। শুদ্ধ ভক্তিরাজ্যে কখনও এই কথাটা চলতে পারে না, এটা শুদ্ধ ভক্তির কট্টর হিসাবটা চলে। প্রভুপাদ বলছেন আপনারা যদি ভক্তিবিনোদ ধারার সঙ্গে অভক্তিবিনোদ ধারার পার্থক্য বোঝবার চেষ্টারূপ সৎসঙ্গ করেন, তাহলে আপনাদেরকে বাটপারের পাল্লায় পড়ে সমস্ত কিছু আপনাদের ভজনের সর্বস্ব, আপনাদের হৃদয়ে যা কিছু ছিল মালমশলা সব খোয়াতে হবে, সম্পত্তি। সেখানে আলোচনা প্রসঙ্গে বলছেন একদিন গৌরকিশোর দাস বাবাজি মহারাজ এপারে ভজন করতেন, আপনারা জানেন কুলিয়ার দ্বীপেতে ছিল, সরস্বতী ঠাকুরকে, বিমলা প্রসাদ সরস্বতী ঠাকুরকে তাকে ডাকা হয়েছিল। কী জন্য এপারের লোকরা ডেকেছেন? একটু হরিকথা বলবার জন্য। আমরা শুনেছি আপনার খুব হরিকথা, প্রচণ্ড সুন্দর বলেন আলোচনা। এখানে প্রভুপাদ আসতে বাধ্য হয়েছিলেন, অনেকবার বলবার পর বিমলা প্রসাদ সরস্বতী এসেছিলেন এখানে, এইখানে এসেছিলেন কুলিয়ার দ্বীপেতে। সেখানে হরিকথায় তিনি আসনে বসেছেন, হরিকথা আলোচনা করছেন। আলোচনা করতে করতে তখন গুরুপাদ পদ্মের প্রশংসা করছেন, গুরুপাদ পদ্মের প্রশংসা করছেন। করতে করতে যখন গৌরকিশোর দাস বাবাজি মহারাজের কথা বলছেন, আমার পরমহংস গুরুপাদ পদ্ম এরকম বলতে গিয়ে যখন উচ্চারণ করছেন, তখন চোখটা খোলার পর দেখছেন যে গৌরকিশোর দাস বাবাজি মহারাজ আলোচনা করতে গিয়ে দেখছেন গৌরকিশোর দাস বাবাজি মহারাজ সোতার আসনে কম্বল মুড়ি দিয়ে বসে রয়েছেন। গৌরকিশোর দাস বাবাজি মহারাজ সোতার আসনে বসে রয়েছেন, কম্বল মুড়ি দিয়ে নিচু হয়ে তার গুরুদেবের কথা শুনছেন। অর্থাৎ আমি বলতে চাইছি পরমহংস ব্যক্তি কোনোদিনই শিষ্যকে শিষ্য মনে করেন না, গুরু। সেই গুরুদেবের কথা শোনবার জন্য, অর্থাৎ বিমলা প্রসাদের কথা শোনার জন্য তিনি আসনে বসে রয়েছেন নিচে, আর তিনি ব্যাসাসনে বসে হরিকথা বলছেন। চোখটাকে খোলার পর দেখছেন গুরুপাদ পদ্ম বসে, তিনি তো অবাক হয়ে গেছেন। সঙ্গে সঙ্গে বাবাজি মা উঠে চলে গেলেন। তাহলে গুরু কাকে বলে বুঝতে পারছেন? প্রতিষ্ঠা আসার গন্ধ পর্যন্ত যার হৃদয়ে নেই, যিনি প্রতিষ্ঠা নিজ প্রতিষ্ঠার জন্য শিষ্যকে ভ্রান্ত পথে পরিচালনা করতে সবসময় প্রস্তুত, তিনি গুরুপদবাচ্য হতে পারেন না, তিনি প্রচারক হতে পারবেন না, তিনি প্রতারক হতে পারবেন, প্রচারক হতে পারা যায় না। প্রচারক হতে গেলে আমাদের সম্পূর্ণরূপে এই পরম্পরায় অবস্থিত হতে হবে। আমাদের প্রচারক হতে গেলে অপ্রাকৃতিক জগতের এই যে পরম্পর্যক্রমে আমরা যে আসছি, সেই সৌতবাণীতে আস্থা রাখতে হবে। সৌতবাণীর সঙ্গে লিঙ্ক যখনই কেটে যায় তখন তার গুরুত্ব থাকে না। যে বা যিনি নিজের ইচ্ছায় বা পর ইচ্ছায় গুরু হতে গিয়ে নিজের সমস্ত গুরুত্ব হারিয়ে বসে রয়েছেন, তারা আমার শিক্ষাগুরুর ভূমিকায় থাকবেন। কারণ আমাকে সবসময় তারা শিক্ষা দিচ্ছেন যে অপ্রাকৃতিক জগতের সঙ্গে লিঙ্ক কেটে গেলে, সম্বন্ধ কেটে গেলে গুরুত্ব থাকে না। যেটা বলদেব বিদ্যাভূষণ বারবার বলছেন যে গুরু পরম্পর্যে যদি লিঙ্ক কেটে যায়, লিঙ্ক কেটা মানে বোঝেন, গুরু পরম্পর্যে যে সৌতপন্থায় যে ধারা শক্তি, কৃষ্ণ হইতে চতুর্মুখ হয়, কৃষ্ণ সেবা ইত্যাদি করছেন, এই পরম্পর্য ক্রমে আমার সেই শক্তিটা সেই চ্যানেলে আসছে কি না, কথাটা বোঝা গেল। যদি আচরণশীল কোনো ব্যক্তির মাধ্যমে সেই শক্তিটা আসে, তাহলে আমার দীক্ষাটা বাস্তবিক দীক্ষা হতে পারে। দীক্ষা কথার মানেটাই লোকে বোঝে না। বাস্তবিক দীক্ষার ব্যাখ্যা শুনতে গেলে আপনারা অবাক হয়ে যাবেন,
বাস্তবিক দীক্ষার মানে হলো দিব্যজ্ঞানের উন্মেষ। যাদের সামান্য কাণ্ডজ্ঞানই হলো না তাদের দিব্যজ্ঞান কী করে আশা করব? কমন সেন্স কেশব গোস্বামী ব্যবহার করতেন এই কথাটা, লিগাল কমন সেন্স, সোশ্যাল কমন সেন্স, অন্যান্য অনেক ধরনের কমন সেন্স হতে পারে, আর স্পিরিচুয়াল বিষয়েতে কমন সেন্স সবার হয় না। যাদের পূর্বজন্মের স্বীকৃতি আছে তাদের হতে পারে। যে কথাটা একটু আগে আলোচনা করছিলাম সেখানে বলা হয়েছিল কেন শাস্ত্রীয় শ্রদ্ধা না থাকলে লোকে মঠে এসে বিভৎস অবস্থা থেকে পালায়, কেন বর্তমানে যে অবস্থা তারা পাচ্ছে না। এখানে বলেছে লৌকিক শ্রদ্ধা থাকলে তারা ভজনে কখনোই টিকতে পারবেন না, লৌকিক শ্রদ্ধা থাকলে তারা ভজনে টিকতে পারবেন না। যদি শাস্ত্রীয় শ্রদ্ধা থাকে, শাস্ত্রীয় শ্রদ্ধার মানেই হলো শাস্ত্র আপনি শ্রবণ করেছেন। শাস্ত্রীয় শ্রদ্ধা মানে কি? শাস্ত্রীয় শ্রদ্ধা মানে আমি শাস্ত্র শ্রবণ করেছি প্রপার চ্যানেলে গুরু পারম্পর্যক্রমে, সেই অপ্রাকৃত জগতের শব্দব্রহ্ম অনুশীলনের মাধ্যমে আমার হৃদয়তে একটা স্ট্যাবিলিটি এসছে, আমার দৃঢ়তা, আমাকে কেউ ধাক্কা দিয়ে ফেলে দিতে পারবে না। আমার অবস্থাটা এমন যে আমাকে কেউ ধাক্কা দিয়ে ফেলে দেবে ভজন থেকে, এটা হতে পারে না। এই জন্য স্নিগ্ধ কথাটার ব্যাখ্যা প্রথমেই হরিকথায় যে শুরু হয়েছিল, যে ভাগবত তত্ত্ববিজ্ঞান, ভাগবত তত্ত্ববিজ্ঞান সদ্গুরুর থেকে লাভ করার যে যোগ্যতা এটাকে স্নিগ্ধত্ব বলা হয়। বোঝা গেল না কথাটা? এখনও পরিষ্কার হলো না? সদ্গুরু, সদ্গুরুর থেকে ভগবত তত্ত্ববিজ্ঞান লাভ করার যে যোগ্যতা, সেই যোগ্যতার নামই হলো স্নিগ্ধতা। আমার কথার মানে বুঝলেন নাকি? আমি শিওর যে এখানে কেউ এই কথাটার এখনও পর্যন্ত মানেই পরিষ্কারভাবে বুঝতে পারল না। গুরুপাদ পদ্মের থেকে অর্থাৎ প্রপার চ্যানেল থেকে, সদ্গুরুর থেকে অপ্রাকৃতিক জগতের যে দিব্য জ্ঞান ভগবত তত্ত্ববিজ্ঞান, এটা লাভ করার যে কোয়ালিটি যোগ্যতা, সেই যোগ্যটার নাম হলো স্নিগ্ধতা। যদি কারোর মধ্যে আমি স্নিগ্ধতা দেখতে পাই তাহলে আমি ডেফিনিটভাবে বলতে পারবো তার কাছে ভজন রাজ্যের কোনো গুপ্ত রহস্য গোপন থাকবে না, ভজন রাজ্যের কোনো যে গুপ্ত রহস্য আর গোপন থাকবে না। কেন? সে স্নিগ্ধ হতে পেরেছে। স্নিগ্ধ মানে কি কথাটা আর একটু পরিষ্কারভাবে বললে বোঝা যাবে। স্নিগ্ধ মানে হল গুরুপাদ পদ্মে সম্যক রূপে শরণাগত হয়ে যাওয়া। স্নিগ্ধ মানে হলো আরও পরিষ্কার কথা যে গুরুপাদ পদ্মের সঙ্গে সম্পূর্ণরূপে একাকার হয়ে যাওয়া। বোঝা গেল? আরও বোঝা গেল না? বলা হয়েছে যে গুরুপাদ পদ্মের সঙ্গে তার একাকার অবস্থা, কোনোরকম অন্য কোনো বাসনা তার নাই, গুরুদেবের যা বাসনা শিষ্যের তাই বাসনা। এরকম ধর্মে যখন খাপে খাপে বসে যায় পৌপাদের ভাষায়, সেটাকে বলা হয় হচ্ছে স্নিগ্ধতা। এই স্নিগ্ধতা, স্নিগ্ধতা কার আছে কার নেই এটা প্রমাণের জন্য আমি দুটো উদাহরণ দিয়ে দেবো প্রভুপাদের দেওয়া, সেটা স্নিগ্ধতা কার আছে কার নেই। কেন স্নিগ্ধতা এসে যাওয়া মানেই হলো তার মধ্যে যোগ্যতা বিচারে কিছু নাহি পায় তোমার করুণা সার। যোগ্যতা বিচারে আমরা আমাদের কোনো কিছু পাবো না, কিন্তু প্রোভাইডেড যদি স্নিগ্ধতা আমার মধ্যে চলে আসে, স্নিগ্ধতা কথাটা যদি ইংরেজিতে ট্রান্সলেট করেন সোবার, সে সোবারও হবে না, ইংরাজির কোনো ক্ষমতা নেই এই শব্দগুলোকে ইন্ট্যাক্ট আমাদের যে পারমাত্মিক ভাষায় দিতে পারবে। পারমাত্মিক রাজ্যে আমরা অপ্রাকৃতিক জগতে ট্রান্সলেট করার চেষ্টা করি। বনগোস্বামী মহারাজ বলেছেন অপ্রাকৃতিক জগতের কোনো এমন শব্দ যেটাকে প্রাকৃতিক জগতের শব্দের মাধ্যমে অনুবাদ করা যায় না, একমাত্র সংস্কৃত ইজ দ্য অনলি ল্যাঙ্গুয়েজ, সংস্কৃতের মাধ্যমে হয়, বাকি অন্য শব্দ হয় না। ইংরাজিতে অনুবাদ করলে তার মধ্যে কিছু গ্যাপিং, মায়ার গ্যাপিং আমার কথা বাজি, যে শব্দে অনুবাদ করলেন একটা মায়ার একটা গ্যাপিং রয়ে যাবে, সেটা এক্স্যাক্ট হবে না। সেখানে আমি বলতে গিয়ে কি বলছিলাম যে গুরুপাদ পদ্মের সঙ্গে আমার সম্পূর্ণ সম্যক রূপে যদি হৃদয়ের একাকার হয়ে যায়, হ্যাঁ, আর না করিও মনে আশা, গুরুমুখ পদ্মবাক্য হৃদয়তে করিয়া ঐক্য, আর না করিও মনে আশা, এটাকেই বলা হয় একাকার হয়ে যাওয়া। ঠিক এই অবস্থাটা হওয়ার সঙ্গে সঙ্গে চৈতন্য চরিতমে তো ওই শব্দটাকে মেলাতে পারবেন, সেটা কি? সেখানে বলছেন দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম। দীক্ষা কার্যটা কাউরই সম্যক সম্পন্ন হয় না যতক্ষণ পর্যন্ত এই ব্যাপারটা যখন ফুলফিল না হবে, তাহলে স্নিগ্ধ হওয়ার মাধ্যমে আপনি শিষ্য হতে পারবেন। আর বাস্তবিক শিষ্য হওয়া মানেই হলো বাস্তবিক গুরু হওয়া, কিনি শিষ্য হননি অথচ গুরু হয়ে গেছেন, এর হতে পারে না। বাস্তবিক শিষ্য মানেই হলো তার গুরুত্ব আছে, যেমন ইনি
এবার উদাহরণ আমি দু তিনটে মাধ্যমে প্রভুপাদের প্রমাণ দিচ্ছি, স্নিগ্ধ কে হয়েছেন কে নয় তার প্রমাণ আপনাকে দু তিনটে শাস্ত্রীয় প্রমাণ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে স্নিগ্ধ তিনি হয়েছেন বুঝতে পারবেন যার মধ্যে গুরুপাদপদ্মের সমস্ত সিদ্ধান্ত রাজি প্রকাশিত হচ্ছে, এটা বুঝতে পারবেন, তার আচার আদর্শ প্রকাশিত হচ্ছে, তার মধ্যে কোনো রকমভাবে অন্য কোনো রকম বিচার সিদ্ধান্ত আসছে না, তাকেন বুঝতে পারবেন তিনি স্নিগ্ধ হতে পেরেছেন। স্নিগ্ধ শিষ্যের হৃদয়েতে গুরুপাদপদ্মের আচার আদর্শ সিদ্ধান্তের সমস্ত রিফ্লেকশন সমস্ত আসে, তার মধ্যে কোনো স্বতন্ত্র কোনো বিচার আসে না, স্বতন্ত্র কোনো বিচার আসতে পারে না। এইগুলো হলো প্রমাণ, অনেক কথা বলবার আপনারা সময় দেননি। এই মহাপুরুষের আজকে আবির্ভাব তিথি, পরম পূজ্যপাদ কেশব গোস্বামী মহারাজ লিখেছেন তার কীর্তনে, এই জগতের যত ফুলও তাহা নয় সমতুল, অর্থাৎ বাজারে যত ফুলমালা আছে সেগুলো নিয়ে যদি আমি সেখানে গিয়ে দিই আজকে আমার এই গুরুপাদপদ্মের পুষ্পাঞ্জলি সম্যকরূপে সম্পন্ন হবে কি না এই মহাজনকে প্রশ্ন করে দেখবেন, আমি ঠকে যেতে পারি, আমার পয়সার বল আছে, আমি সমস্ত ফুলমালা এনে তার চরণে আমি ছোঁয়াবার চেষ্টা করতে পারি, কিন্তু তাতেও আমার আমার আজকে ব্যাস পূজায় আমি ঠকে যেতে পারি, আমার ব্যাস পূজা সম্যকরূপে সম্পন্ন হলো না। ব্যাস পূজা কখন হয়? সুমন, আপনারা সুমন সরোবর শুনেছেন? সুমন সরোবর শুনেছেন? সুমন সরোবর কোনটা? বৃন্দাবনের সুমন সরোবর শোনেন নাই? কোনটা? কুসুম সরোবর, থেকে সুমন সরোবর বলা হয়, যেটার নাম কুসুম। কুসুম মানে হচ্ছে ফুল, কুসুম মানে হচ্ছে সুমন, সুমানটাকে মানে হলো আমাদের সুমন, আমাদের পিওর মাইন্ড, কামনা বাসনাটাকে ছেড়ে দিয়ে যে মনটা অবশেষ থাকবে সেই মেন মনটাকে আজকে পুষ্পাঞ্জলি রূপে গুরুচরণে যদি না দিতে পারি তাহলে আজকে আমার পুষ্পাঞ্জলি দেওয়াটা সমগ্র বৃথা হয়ে যাবে, আমার পুষ্পাঞ্জলি হবে না। আজকে আমার গুরুপাদপদ্মের আবির্ভাব তিথি উপলক্ষে আমি বড় নিমন্ত্রণ পেয়েছি, ছোট মানুষ হলেও আমি নিমন্ত্রণ পেয়েছি তার কাছ থেকে কৃপা প্রসাদ লাভ করার জন্য। নিশ্চিত পরিমাণে জানবেন ব্যাসাসনে বসছি, কৃপা না নিয়ে আমি কিন্তু যাব না, কৃপা নিয়েই আমি যাব, এটা আমার দৃঢ় সংকল্প। কাজে আমার গুরুপাদপদ্ম আজকে তিনি, যেহেতু গুরুপাদপদ্ম গুরুতত্ত্ব হলো অখণ্ড অখণ্ড তত্ত্ব, কাজে আমার গুরুপাদপদ্ম বললে আপনারা চমকে উঠবেন না। গুরুপাদপদ্মকে বলতে শুনতাম তোমরা কেউ আমার শিষ্য নয় বাবা, তোমরা সবাই প্রভুপাদের শিষ্য, সেই মহাপুরুষ জগৎগুরুর চরণে তোমরা নিজেদের আত্মসমর্পণ করে, এভাবে তিনি দৈন্য করে বলতেন। কাজে এই সামান্য কথাগুলো আলোচনা করতে গেলে অনেক আলোচনা করার দরকার, সময় পাওয়া যাবে না, বিক্ষিপ্ত আলোচনা করে আমিও সন্তুষ্ট হতে পারলাম না, আপনারা ক্ষমা করবেন, আমি কি করব উপায় নেই, শাস্ত্রে আলোচনা হলো না। ত্বং ভক্তি যোগ পরিভাবিত হিত সরোজ আসসে শুতে ক্ষিত পথন ননাত পুংসাম যদ যদ ধিয়াত উরুগায় বিভাবয়তি তত্তদপূপনয়সে সদনুগ্রহায় বাঞ্ছাকল্পতুর্বশ্য কৃপাসিন্ধু বৈচ পতিতানাং পাবন বৈষ্ণবভ্যো নমঃ।